আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুগনবীন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والعاقبة للمتقين, والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والتين, وعلى آله وأصحابه وآل بيته وأولياء أمته وعلماء أهل سنته والناس أجمعين, وبعد, فقد قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد, أعوذ بالله من الشيطان الرجيم, بسم الله الرحمن الرحيم, يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المكين الكريم, ونحن على ذلك من الشاهدين والشاكرين, أن الحمد لله رب العالمين. لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين, أو كما قال عليه الصلاة والسلام, حدثنا أبو اليمان قال أخبرنا شعيب قال حدثنا أبو زيد عن الأعراج أن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال, فوالذي نفسه بيده لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده. رواه البخاري كتاب الإيمان. جلبل سبحان الله. আওয়াজ একটু ঠিক করুন ভাই, মোটা হয়ে আছে, বেজ কমান, হালকা ইকো মিক্সচার দিয়ে আওয়াজ মিষ্টি করুন। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا محمد
सबसे अवला व आला हमारा नबी, सबसे वाला व आला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी। अल्लाहुम्मा सल्ली मौलाना मुहम्मद व अला आली सैयदीना। सब चमक वाले उजल में चमका के, सब चमक वाले उजलों में चमका किए, अंधे शीशों में चमका हमारा नबी। अल्लाहुम्मा सैयदिना मौलाना मुहम्मद व अला आली सैयदिना, जिसे चाह दर पे बुला लिया। सुभान अल्लाह ताला, जाके इच्छा करे से निजे दरो जाए डेके निये से, जिसे चाह दर पे बुला लिया, जिसे चाह अपना बना लिया। ये बड़े करम के फैसले, ये बड़े नसीबों की बात है, बलगल उला बिकमाली कशफद हसनत जमी खिसाली सल्लो अलै। एकटू सबाई मिले पढ़ुन ना, बलगल उला बिकमाली कशफद जाबी जमाली हसनत जमी खिसाली सल्लो, न कहीं से दूर है मंजिले, न कोई करीब की बात है, जिसके दिल चाहे उसको आवाज दे, ये दरे हबीब की बात है, बलगल उला बिकमाली कशफत मोहब्बत हसनत जमी खिसाली सल्लो। ओ खुदा नहीं बखुदा नहीं, ओ खुदा नहीं बखुदा नहीं, मगर खुदा से जुदा नहीं, वो है क्या मगर वो है क्या नहीं, वो मुहीब हबीब की बात है, बलगल उला बिकमाली कशफद जाबी हसनत जमिया खिसाली सल्लो। मैं बुरों से लाख बुरा सही, मगर उनसे है मेरा वास्ता। मैं बुरों से लाख बुरा सही, मगर उनसे है मेरा वास्ता। मेरी राज मेरी लाज रख ले मेरे खुदा, ये तेरे हबीब की बात है, बलगल उला बिकमाली कशफत जा भी जमाली हसनत जमिया खिसाली सल्लो अलैहि
وآله পঞ্চমতম বর্ষ মহান ইসলামী জলসা পরিচালনায় পূর্বপল্টা যুব কমিটি এবং যুবকবৃন্দু স্থান পূর্বপল্টা পশ্চিমপাড়া আজাদ সংঘের ফুটবল মাঠ উত্তর চব্বিশ পরগনা তারিখ পহেলা ও দোসরা ফাল্গুন চোদ্দ ও পনেরোই ফেব্রুয়ারি দু হাজার একুশ দুই রাত্র ব্যাপীর প্রথম রাত্রির সম্মানিত সভাপতি সাহেব আমন্ত্রিত লামায়ে কেরাম বিশেষ করে আমার আগে ছিলেন মনিরুল ইসলাম সাহেব আর আমি গুনাহগার তো আছি আগামীকাল ইনশাআল্লাহ তাআলা খুব সুন্দর সুন্দর বক্তা আপনাদের কাছে আসবেন আজও রাত জাগছেন কালও জাগতে আর ইমানদার তো সবসময় রাত জাগে সুবহানাল্লাহ ইমানদারেরা সব সময় জাগে আল্লাহ আমাদের এই মেহফিলকে যেন কবুল করেন সবাই বলি আল্লাহুম্মা আমিন আরো জোরে যে আল্লাহ মায়া করে দয়া করে আজকে এই পোলতার মাটিতে আমাদের চার চোখের মিলন ঘটিয়েছেন সে আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া জ্ঞাপন করি যিনি অব্যয় অক্ষয় নিরাকার নিরঞ্জন পৃথিবীকে ঘুম দেন নিজে ঘুমান না পৃথিবীকে খাওয়ান নিজে খান না সেই রব্বে কায়নাতের শুকরিয়া জ্ঞাপন করে আমরা উচ্চ রবে বলি আলহামদুলিল্লাহ পরে পরে নবী কৌন মাকা রহমাতাল্লিল আলামিন রাহাতিল আশিকিন আনিসুল গারিবিন অদৃশ্যের সংবাদদাতা পয়গম্বর নবীদের সরদার উম্মতের গমখাওয়ার মদিনার তাজদার নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি দরুদ বৃষ্টির ন্যায় বর্ষিত হোক বলি আল্লাহুম্মা আমিন এ খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও সুবহানাল্লাহ এ খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও চোখ দিও সো তো নবীর রওজা দেখিয়ে দাও জোরে বলেন আল্লাহুম্মা আমি নবীর রওজা দেখার ইচ্ছা আছে না আই খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও চোখ দিও সো তো নবীর রওজা দেখিয়ে দাও সোনার ক্ষমতা তুমি আমায় দিও সো খোদা সোনার ক্ষমতা তুমি আমায় দিও সো খোদা ফের মসজিদে নববীর আজান শুনিয়ে দাও চোখ দিও সো তো নবীর রওজা দেখিয়ে দাও জোরে বলি আল্লাহুম্মা আমি মসজিদ নববীর আজান শুনতে ইচ্ছা হয় আই খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও চোখ দিও সো তো নবীর রওজা দেখিয়ে দাও যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন সে হাতে নবী পাক রওজার জালি ধরিয়ে দাও জোরে বল আজ নবীর আলোচনাই হবে তো নবী থেকেই গজল শুরু খুব খেয়াল করুন চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে
চাইনা আমি হুর গেলে মান জান্নাতে যেতে নবী পাকে নবী পায়ের তলায় আমার কবর বানিয়ে দাও জোরে জান্নাত দরকার নাই গেলে মানও দরকার নাই শুধু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম তলে আমার কবর হলেই কবর হলেই যথেষ্ট জোরে বলুন আরো দেখুন হাত দিয়ে মুখ ঢাকতে যেন না হয় হাসরে হাত দিয়ে মুখ ঢাকতে যেন না হয় হাসরে নবীর দামান দিয়ে তুমি আমায় ঢেকে নাও আয় খোদাও এ ঘুমান্ত তাকদীর জাগিয়ে দাও চোখ দিয়ে সোত নবীর রওজা দেখিয়ে দাও জোরে বলুন আবার বেরিয়েছে নবীর দুশমন উঠিয়েছে মাথা আবার বেরিয়েছে নবীর দুশমন উঠিয়েছে মাথা আলা হযরতের মতো আবার কাউকে পাঠিয়ে দাও আয় খোদাও এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও চোখ দিয়ে সোত নবীর রওজা দেখিয়ে দাও আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা বাবারা আমাদের নবী পাকের নাম কি জি নিচে থেকে বলুন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী পাকের নাম দুনিয়ায় আগমন করার আগে রাখা হয়েছে না পরে আমরা স্বাভাবিকত দুনিয়ায় যারা এসেছি আমাদের প্রত্যেকের নাম দুনিয়ায় আসার পরে আর আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশে নাম ছিল আহম্মদ জোরে বলুন আহম্মদ মানে প্রশংসিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমিনে নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি চরম প্রশংসিত যিনি আকাশে প্রশংসিত যিনি জমিনে চরম প্রশংসিত তিনি আমাদের জোরে বলুন আমাদের কি আমাদের এই নবীকে বিশ্বনবী বলা যায় না সম্মানে হানি হয় যদি বলেন কেন আমি আপনাকে সংক্ষিপ্তভাবে বলবো দেখুন বিশ্ব মানে পৃথিবী আর কয়েকটি বিশ্ব মিলে একটি গ্যালাক্সি হয় ঠিক কি না কয়েকটি বিশ্ব মিলে একটি গ্যালাক্সি হয় বাবা এর শেষ ধাপে মিলিয়ন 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 গ্যালাক্সি মিলে একটি ভার্স হয় আর এ সমস্ত কিছু আছে প্রথম আকাশের নিচে আমার আল্লাহ বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আমি আপনাকে তমাম জাহানের জন্য আলামিন করেছি রহমত স্বরূপ প্রেরণ করেছি আপনি তো একটি গ্যালাক্সিরও নবী বললেন না আপনি তো একটা ভার্সেরও নবী বললেন না আপনি তো প্রথম আকাশের নিচের নবী বলছেন শুধু বিশ্ব নবী এতে সম্মান হানি হয় বরন্ত আপনি বলুন সম্মান হানি হবে না আমাদের দয়াল নবী
যিনি দয়ায় ভরা তিনি আমাদের নবী। জোরে বলি, যদি আরো সুন্দর বলতে চান তা আমাদের নূর নবী, নবী নূরের নাম আটি নূর নবী। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে শুধু বিশ্ব নবী বলা যাবে না, শুধু বিশ্ব নবী বলা যাবে না, কারণ আল্লাহ পাক তাকে শুধু প্রথম আসমানের নিচের নবী বানাননি। আসমান কয়টা? সাতটা। প্রথম আসমানেরও তিনি নবী, নিচে যত জীব আল্লাহর বানানো সকলেরই নবী। দ্বিতীয় আসমানেরও তিনি নবী, তৃতীয় আসমানেরও নবী, চতুর্থ আসমানের নবী, পঞ্চম আসমানের নবী, ষষ্ঠ আসমানের নবী, সপ্তম আসমানের নবী, সিদরাতুল মুনতাহায় যাহা আছে তাদের নবী, জান্নাতে যারা আছে তাদের নবী, যত ফেরেশতা যেখানে আছে সকলের নবী আমাদের নবী, আর সকলের রব আমাদের রব। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ যাদের রব নবী তাদের জন্য রহমত, ঠিক কিনা? এই কথা বলেন না আব্বাজি? আমার সোনা মানিকের, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছেন। আব্বা আমার প্রথম আমার আল্লাহ নবী পাকের নূর মুকাদ্দাস নিজ থেকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক। আল্লাহ পাক কথা বলে জিনা, আল্লাহ পাকের জবান আছে জিনা, জবান থেকে পবিত্র। আল্লাহ পাকের হাত আছে জিনা, হাত থেকে পবিত্র। আল্লাহ পাকের দেহ আছে জিনা, দেহ থেকে পবিত্র। তিনি রব, এই জন্য বলা হয় আল্লাহ কুদরতি জবানে বললেন তৈরি হও, উক্তুব লেখো কলো, কি লিখব? তোমার আগে যাহা ছিল তাহা লেখো, তোমার পরে যাহা হবে তাহাও লেখো। বোঝা গেল? অনেকেই বলে কলম আগে সৃষ্টি, কিন্তু আল্লাহ বলেন উক্তুব কলম, তুমি লেখো। কি লিখব? তোমার আগে যাহা তাহা লেখো, তোমার পরে যাহা তাহা লেখো। আর আগে যেটা সেটাই হলো আমাদের নবীর নূর। খুব খেয়াল করুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সর্বপ্রথম বানিয়েছেন, এবং আল্লাহ পাক বলেন হাবিব আমি আসমান বানাই নাই, জমিন বানাই নাই, চাঁদ বানাই নাই, সূর্য বানাই নাই, লোহ বানাই নাই, কলম বানাই নাই, জান্নাত বানাই নাই, জাহান্নাম বানাই নাই, আরশ বানাই নাই, কুরসি বানাই নাই, রাত বানাই নাই, দিন বানাই নাই, হাওয়া বানাই নাই, পানি বানাই নাই, মক্কা বানাই নাই, মদিনা বানাই নাই, তামাম জাহান কিছুই নাই, শুধু তুমি আর আমি। তুমি আমায় বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো বাকা, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা হলো ফানা। 24টি অক্ষরের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটি অংশ বাকা আর একটি অংশ হলো ফানা। ফানাটাই হলো আমার নবী, আর বাকাটাই হলো আমার আল্লাহ। এটা বুঝতে হবে, ফানা বাকার কলিমা। বন্ধু আমার সোনা মানিকের, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন তুমি আমায় দেখো আমি তোমায় দেখি, একে প্রেম বলা হয়। ও গো আমার দোস্ত, তুমি আমায় যেমন দেখেছো অমন আমায় কেউ দেখি নাই। আর তুমি, তোমাকে আমি আল্লাহ যেমন বানিয়েছি, অমন আমি আল্লাহ জগতে আর দ্বিতীয় কাউকে বানাই নাই। আমার আল্লাহ বানানেতে বেমেসাল, আমাদের নবী তৈরি হওয়াতে বেমেসাল। আমাদের নবী পাকের কোন ছায়া না। আল্লাহ পাক বলে ও আমার হাবিব তুমি আমায় দেখো আমি তোমায় দেখি, তুমি আমায় দেখতে থাকো আমি তোমায় দেখতে থাকি। জগৎবাসী কেউ যেন আমার হাবিবুল্লাহকে আল্লাহ বলো না, আল্লাহ বলো না, কারণ যিনি আল্লাহ হয় তিনি সৃষ্টি করে, সৃষ্টি হয় না। আর যে সৃষ্টি হয় সে আল্লাহ হয় না, আর যে সৃষ্টি হয় না তিনি রব হয়। কথা বুঝেছেন? অনেকেই বলে আমিনউদ্দিন,
আল্লাহর হাবিবকে আল্লাহর সঙ্গে মিলিয়ে দেয়। আমি বলি পাগল রে, তোর ব্রেনে উই পোকা লেগেছে। আল্লাহকে ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায়। যাকে দেখা যায় না তিনি রব, যাকে ধরা যায় না তিনি রব। যিনি খাওয়া থেকে পবিত্র তিনি রব, যিনি সওয়া থেকে পবিত্র তিনি রব, যিনি ইবাদত থেকে পবিত্র তিনি রব। তবে আমার আল্লাহ ইবাদত করেন না, আমাদের নবীকে মহাব্বত করেন। তাই বলা হয়েছে দরুদ ইবাদত নয়, দরুদ হলো মহাব্বত। আমার আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আমাদের নবীর প্রতি আল্লাহ দরুদ পড়ে। আল্লাহ ইবাদত করেন না, আল্লাহ মহাব্বত করেন। ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীর মহাব্বতে আল্লাহ স্বয়ং দরুদ পড়েন। এগুলো বুঝতে হবে। যাকে ধরা যায় তিনি রহমত, যার ছায়া নাই তিনি রহমত, যিনি আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত করে তিনি রহমত, যিনি পাথর দ্বারা কলমা পড়ায় তিনি রহমত। সুবহানাল্লাহ। জাহান্নামীকে জান্নাতি বানান তিনি রহমত, 10 জন সাহাবীকে জান্নাতের টিকিট দেন তিনি রহমত। সুবহানাল্লাহ। বন্ধুরে বাবারে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার আপনার নবী পাকের নূরে মুকাদ্দাসাকে আল্লাহ পাক সবচেয়ে পহলে সর্বপ্রথম বানিয়েছেন। তুম মুঝে দেখো মে তুমে দেখো ইসিকো প্যার কহতে হে, তুম মুঝে দেখতে রহো মে তুমে দেখতা রহো ইসিকো মোহাব্বত কহতে হে। হাবিব তুমনে মুঝে জায়সা দেখাও, এসা মুঝে কিসি নে নহি দেখাও, আর মেনে তুমে জায়সা বানায়া ঐসা কিসিকো নহি বানায়া। আমাদের নবী তৈরি হওয়াতে তুলনাবিহীন, আর আমাদের রব শরীকবিহীন। জোরে কন, কথা কি বোঝা যাচ্ছে? বাবাজি আমার সোনাবাণী কে রব, নবী পাকের জগতে কারোর সঙ্গে আমার নবীর তুলনা হবে? তিনি মানুষ কিন্তু শ্রেষ্ঠ। কি মানুষ? আব্বাজি আমার সোনা মানি কেরাও, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের দয়াল নবীর নূরে মুকাদ্দাসাকে আপনার কুদরতি জোবানে বললেন হোক তৈরি হও, তৈরি হলো নূর আলাদা হয়ে গেল। আল্লাহ পাক নিজ থেকে আমার নবী পাককে তৈরি করলেন, আহমদ তার নাম দিলেন। ও বাবা জিয়ামাদ আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই নূর মুকাদ্দাসাকে কখনো ময়ূর আকারে রেখেছেন, কখনো আপনার তারকা আকারে রেখেছেন। ও সোনা মানিকের একটি হাদিস বুখারি শরীফ খুললে দেখা যায়, সহি বুখারি শরীফের মধ্যে উল্লেখিত করা আছে, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করেন, ভাই জিব্রাইল আপনার বয়সটি কত বলুন। হযরতে জিব্রাইল আলাইহি সালাম বলেন, হুজুর আমি সঠিক তত্ত্ব দিতে পারবো না, তবে চতুর্থ আকাশে একটা আলো দেখতে পেতাম নবী গো, ওই আলোটি প্রতি মাসে প্রতি বছরে দেখতাম না, 70,000 বছর পর একবার করে আলোটি আমি দেখতে পেতাম। আমি জিব্রাইল ওই আলোটি কি আমার জীবনে 72,000 বার দেখেছি। নবী আমার বলে, ও জিব্রাইল আল্লাহ পাকের কসম করে বলি যে নূরটা আপনি দেখেছেন, আপনি বলুন ওটা কি দেখেছেন। বলছে আমি জানি না। জিব্রাইলও জানেন না এতবার দেখার পরও, আর ভারতী মুসলমান নবীকে দেখে বলছে নবী তো আমাদের বড় ভাই। নাউজুবিল্লাহ। ফেরেশতাদের সরদার বলছেন হুজুর 72,000 বার আল্লাহ দেখিয়েছেন, আমি দেখেছি, কিন্তু ওটা যে কি আমি জানি না। আমার আপনার রাসূল বলেন, আল্লাহর কসম করে বলি যার কব্জাতে আমার জীবন, সেই আল্লাহর কসম ওই নূরটি ছিল আমি মুহাম্মাদের নূর মোবারক। জিব্রাইল তুমি দেখতে চাও? হুজুর আর একবার দেখতে পেলে আমার স্বাদ মিটে যেত। আমার রসুল বলেন, জিব্রাইল আমার বুকের দিকে খেয়াল করো, যেই নজর ঢেলেছেন দেখছেন সেই নূর ঝলক মারছে। জোরে বলো হুজুর, এই তো সেই নূর, এই তো সেই নূরে মুকাদ্দাসার জ্যোতি। মানে আল্লাহ পাক আমার নূরকে রেখেছিলেন। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, ইন আমি জমিনের উপরে আদম সৃষ্টি করব। কি সৃষ্টি করবে? আদম। আল্লাহ পাক বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা,
मैं बनाने वाला हूं आदम को जमीन पर अपना नायब, मैं। उलामाए किराम अगर हो तो लफ्ज़े मैं पर जरा गौर करे, अल्लाह ने कहा मैं ही बनाने वाला हूं जमी पर आदम को अपना नायब। फरिश्ता बोलें आय अल्लाह हमारा अपनार इबादत करी बंदगी करी, अपनी उधर के बनाबें ना, वरा झगड़ा करवे फसद करवे। अल्लाह पाक बोलें इन्नी आलमु मा ला तालमुन, आमी जहाँ जानी तुमरा तहाँ जानो ना, ए इन्नी आलमु मा ला तालमुनेर व्याख्याय मुफस्सिरीन लिखछेन, अल्लाह पाक बोलें आमी जहाँ जानी तुमरा तहाँ जानो ना, ए आमी जहाँ जानी ए रहस्य अल्लाह गौसे आदम के बानिए छे एर व्याख्याय, ए आयातेर व्याख्याय लिखछेन गौसे आदम के बानिए छेन जिनी ओलीदेर सम्राट अब्दुल कादिर जिलानी वा गिलानी। जोरे बोलुन सुभानल्लाह। तो सत्यि आल्लार कि शान, फेरेश्तारा जानबेन केमन करे, आल्लाह जानाले जाने, एमन कि केहई जानेन ना, आल्लाह जानाले सबाई जाने, जाके आल्लाह ज्ञान देय तिनी जेने नेय। जोरे बोलुन सुभानल्लाह। ताई आमरा बोली आल्लार ज्ञान निजस्व ज्ञान, নবীদের জ্ঞান প্রদত্ত জ্ঞান, আল্লাহ পাকের দেওয়া জ্ঞানে নবী জ্ঞানান্বিত। জোরে বলুন, যারা আমার নবীকে জ্ঞানান্বিত মানে না তারা আল্লাহ পাকের দেওয়া জ্ঞানকেই অস্বীকার করে, বরং তো কোরআন ও হাদিস। আচ্ছা, পৃথিবীতে আল্লাহ পাকের পরে সব থেকে বেশি যদি জ্ঞানী কেউ থাকেন তিনি কে? জোরে বলুন কে কে? আমাদের, আরো জোরে বলুন, আমাদের নবী সব থেকে বেশি জ্ঞানী। আল্লাহ পাক আমাদের নবীকে শ্রেষ্ঠ বানিয়েছেন, সর্বশ্রেষ্ঠ জ্ঞানী নবীকেই আল্লাহ তৈরি করেছেন, ঠিক কিনা? আব্বা আমার, এটাই হলো আমাদের সুন্নি মুসলমানদের ইমান। এখন জিব্রাইল ফেরেস্তা ফেরেস্তাদের মধ্যে শ্রেষ্ঠ, তার থেকে বেশি, কিন্তু আর একজনকে দেখতে পাই যার নাম হলো ইবলিস। কি নাম? ইবলিস। তার তো এত ডিগ্রি ফেরেশতাদের শিক্ষক, এত রাতার ডিগ্রি, কি বুঝলেন? আব্বাজি আমার সোনা মানিকে খুব ভালো করে বুঝুন, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবীকে সর্বশ্রেষ্ঠ নবী বানিয়েছেন, কিন্তু জগতের বুকে বাবাজি আমার আল্লাহ পাক এই যে পৃথিবীতে আমরা দেখি ইবলিস, আমরা তাকে বলি সেই হলো সব থেকে বড় শত্রু আমাদের, সেই হলো আমাদের দুশ্মন। এ বাবাজি আমার আজাজিলের অবস্থা কি দেখেন? 80,000 সাল তাক ফরিশতো কা সাথী রাহা, 80,000 পর্যন্ত, আজি 1,000 বছর পর্যন্ত ফেরেশতাদের সঙ্গে থাকলো, 40,000 সাল তাক জান্নাত কা খাজান সি রাহা, আর 40,000 বছর এই ইবলিস জান্নাতের চাবি তার কাছে ছিল। খেয়াল করবেন, 30,000 তাক মুকাদা বিন কাসরাদার রাহা, আর 30,000 বছর সকলের শিক্ষক হয়েছিল, 14,000 সাল তাক আশকা তফ কর্তা রাহা, আর 14,000 বছর পর্যন্ত ইবলিস আরশের তপ করতেছে। আব্বা আমার, পহলে আসমান পর উসকা নাম আবিদ হলো, প্রথম আসমানে তার নাম আবিদ রাখা হলো, দুসরে পর জাহিদ রাখা হলো, আর ইবলিসের দ্বিতীয় আসমানে নাম রাখা হলো জাহিদ, তৃতীয় পর আরিফ, তৃতীয় আসমানে আরিফ রাখা হলো, চতুর্থ আসমানে চৌথি পর অলি, আর চতুর্থ আসমানে অলি রাখা হলো। ও লাম ইয়া ওয়ালি, পঞ্চমে তার নাম তাকি রাখা হলো, আর ষষ্ঠমে তার নাম হাজিন রাখা হলো, আর সপ্তম আসমানে তার নাম রাখা হলো আজাজি। খেয়াল করবেন বন্ধুরে, আমার এত ইবাদত করেছে, 6,00,000 বছর সে ইবাদত করেছে জগতে,
আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে পাওয়ার দিলেন মুআল্লিমুল মালাইকা আমার যত ফেরেশতা সকলে সর্দার হলো সেই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন মাটি আনো সব ফেরেশতারা ফিরে গেলেন ইসরাইল ফেরেশতা মাটি নিলেন আর আপনার রওনা দিয়ে দিয়েছেন 40 মন মতান্তরে 56 মন মাটি যখন নিয়ে যাওয়া হলো আল্লাহ পাক বললেন তৈরি করো একটি দেহ এ বাবাজি আমার 37 চওড়া 60 গজ লম্বা বাবা আমার তৈরি করা হলো যখন সেই দেহটাকে আব্বা আমার সোনা মানিকের আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার মধ্যে যখন হাড়হাড্ডি গোস্ত এবং সব কিছু দিয়েছেন এমন সময় রূহ ফুৎকিয়ে দিয়েছেন যেই না রূহ দিয়েছেন কান্না শুরু করে দিয়েছে আল্লাহ গো এই অন্ধকার ঘরে ভিতরে থাকা যায় না আল্লাহ আমি এখন কি করব আল্লাহর রূহ আল্লাহ পাকের দরবারে কান্না করতেছে আয় আল্লাহ আমাকে মাফ করুন আমি এর দেহের ভিতরে থাকতে পারবো না এই জন্য আমার আল্লাহ পাক বললেন যাও জিব্রাইল যাও আমার নবী পাকের নূর মোবারক আর শাজিমে আছে ওই নূরটাকে এনে আদমের কাছে দিয়ে দাও সুবহানাল্লাহ আরো জোরে বলো দো জাহানের বাদশা হয়ে কে এলো রে দুনিয়ায় বলো গো শুনতে চাই জন্ম নিয়ে কচি শিশু কে এমন সেজদাতে রয় বলো গো শুনতে চাই আদম নবী আত্মা যেদিন কে দেখো তাকে জানা সেই দিনেতে আদম ঘরেতে নূরের আলোকে জ্বালায় বলো গো শুনতে চাই জোরে বল কে জ্বালালো আমার আল্লাহ জ্বালালেন আমাদের নবী পাকের নূরকে চমকিয়ে দিলেন জোরে বলো যেই নানুর চমকানো হলো আদম আলী সালামের ভিতরে রুহু দেওয়া হয়েছে রুহু থাকি সঙ্গে সঙ্গে আদম আলী সালামের জোবান থেকে বার হলো আলহামদুলিল্লাহ ছিকাল হাসি এলো হাসি আর উনি বললেন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ প্রথম নবী প্রথম মানুষ যিনি যার নাম হলো আবুল বাশার সমস্ত মানব জাতের পিতা এই আদম আলী সালাম যখন আলহামদুলিল্লাহ বললেন হাসির মাধ্যমে আব্বা আমার আমাদের নবী যখন দুনিয়ায় এসেছেন সর্বপ্রথম কথা বলেছিলেন আলহামদুলিল্লাহ প্রথম হলো আলহামদুলিল্লাহ শেষে হলো আলহামদুলিল্লাহ আল্লাহ শুরু করলেন দুনিয়া আলহামদু দিয়ে শেষ করলেন আলহামদু দিয়ে সুবহানাল্লাহ বলে বোঝেন তত্ত্বের কথা বোঝেন বন্ধু আমার সোনা মানিকের হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওই নূর মোবারকা দেওয়া হয়েছে তখন বাবা ফেরেশতারা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাসবিহ পড়ছেন হযরতে আদম পয়গম্বর বলেন আল্লাহ গো ফেরেশতা ফেরেশতে মেরে পিছে তসবিহ কিউ পড় রহে হ্যায় আল্লাহ পাক বলেন আয় আদম পৃথিবীর জমিনে আদম কিছুই জানেন না যাহা কিছু শোনেন সব প্রথম কথা শোনেন আয় আদম আমি আমার হাবিবের নূর মোবারকা তোমার পুষতে দিয়েছি বলে আমার ফেরেশতারা আমার হাবিবুল্লাহর নূরকে জিয়ারত করতেছে আর আমি আল্লাহর প্রশংসা কীর্তন করতেছে আল্লাহ ওই নূরটাকে একটু আমায় দেখাও সুবহানাল্লাহ হযরত আদম আলাইহিস সালামের উংলি মোবারকায় দেওয়া হলো যখন নূর মোবারকা যখন দেওয়া হয়েছে ই সোনা মানিকের আদম আদম আলাইহিস সালাতু সালাম জাহেরেতে তুমি পুত্র আদম তোমার পিতা হয় পাতেনেতে তুমি পিতা আদম তোমার পুত্র হয় তা না হলে পিতার কোলে পুত্রর জন্ম কেমনে হয় বলো গো শুনতে চাই জোরে বল শরিয়াতের বাজারে নবী আদম নবীর সন্তান
হাকিকাতের বাজারে আমাদের নবীর সন্তান আদম পয়গম্বর। সুবহানাল্লাহ। কয় যেহেতু আমার নবী পাকের জীবনী বলতে হবে তাই আমি পরিষ্কার করে আনলাম, নূর মোবারকার দিকে বেশি থাকলাম না, ডাইরেক্ট ঘটনার দিকে আসবো বলে। সুবহানাল্লাহ। কয় আব্বাজি আমার সোনা মানিকে আরো আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মোবারকা দেওয়া হয়েছে, হঠাৎ করে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার কিনা হুকুম করলেন, ও ইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম, সবাই সেজদা তাজমি করো আমার আদমকে। সুবহানাল্লাহ। ঝগড়া করলো ফাসাজাদু ইল্লা ইবলিস, ঝগড়া করলো ইবলিস যে এত ইবাদত করেছে, সে কি বলেছে, আমি আগুনের তৈরি আর এ মাটির তৈরি, তো নবীকে মাটির প্রথম কে বলেছে, জোরে বলুন, যার উপাধি কি ফেরেশতাদের শিক্ষক, জান্নাতের চাবি যার কাছে, হারি এত ডিগ্রি হঠাৎ বলতেছে আমি অগ্নির তৈরি সে মাটির তৈরি, তো নবীকে মাটির বলা আজকেকার নতুন কথা নয়, এটা প্রথম থেকেই চলে আসছে, বলেছে আগে ইবলিস, এখন যদি কেউ নবীকে মাটির বলে তাহলে গুরুদেবের নকল করে চালার দল। পরিষ্কার কথা, কোনো লুকাচুরি নেই, আমরা আমাদের নবীকে মাটির বলি না, আমরা জানি আল্লাহ আমাদের নবীকে নূরের নবী বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। আব্বাজি আমার সোনা মানিকে আরো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন দেখলেন ইবলিস ঝগড়া করেছে, ফাসা জাদু ঝগড়া করলো ইবলিস, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, চিরতরে বঞ্চিত করে দিলেন, কাফের আখ্যায়িত করে দিলেন, ইবলিস বলতে চায় আল্লাহ গো আব্বা আমার ইবলিস কেন আপনার জান্নাত থেকে বঞ্চিত হলো, জান্নাতে যায় বন্ধ হলো কেন, একটাই কারণে আমার নবী পাকের সম্মান না করার জন্য আর আমার নবীকে মাটির বলার জন্য। নবী মাপের নূর, আমাদের নবী পাকের নূর মুকাদ্দাসার সম্মান না করার জন্য আর মাটির বলার জন্য, দুটি অপরাধে জান্নাতে জানেওয়ালা আজাজিল কাফের হয়ে গেছে, তো যারা আগে থেকে জান্নাতের বাইরে আছে ওরা ঢুকবে কেমনে? যে অপরাধের দরুন ভারত সরকার আমাদের দেশ থেকে বার করে দিল, ওই অপরাধ যদি কেউ বিদেশ থেকে করে তো আমাদের দেশে ঢুকতে পারবে? তা যে অপরাধের জন্য আজাজিল বাদ কাফের হয়ে গেল, ওই অপরাধ যদি এখন কেউ করে তাহলে তার অবস্থা কথা বুঝতেছেন? আব্বাসি আমার সোনা মানিকে আরব নূর মোবারক আদম পয়গম্বরের কাছে মহান আল্লাহ পাক দিয়েছেন, এই নূর মোবারক আস্তে আস্তে জমিনের বুকে আমাদের কাছে কিভাবে আসছে দেখুন। এই সোনা মানিকেরা আমার খেয়াল রাখুন, আদম পয়গম্বর আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে যখন রাখলেন মন মোটে ভালো লাগে না, আল্লাহ পাক আদম নবীকে ঘুম দিলেন, ঘুম দেওয়ার পরে তার বাম পাশের হাতটি নিয়ে মা হাওয়াকে সৃষ্টি করেছেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার মায়েরা হলো বেকা হাড়ে তৈরি, একে যদি বেশি শক্ত করে সোজা করতে যাও ভেঙে যাবে, এজন্য নরম ভাবে কাজ নেবে, যদি একশো ভুল করে মাপ করতে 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 দুই একটা ধরে কাজ করবে, যদি ধরো বেকা হাড় সোজা হওয়া বড় মুশকিল, ভেঙে যাবে। আব্বাসি আমার খুব ভালো করে বুঝুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত মা হাওয়াকে হাড্ডি বেকা হাড্ডি দিয়ে, এজন্য পুরুষের একটি হাড্ডি কম নারীদের একটি হাড্ডি বেশি, তাই তারা কাকে করে কলসি নিয়ে ঘুরতে পারে বেড়াতে পারে অসুবিধা নাই, কিন্তু পুরুষও নিতে পারে কিন্তু ওদের মতো পারে না, কথা বুঝতেছেন? এজন্য মায়েদের জোর করে সোজা করবেন না, খুব গায়ে হাত বুলিয়ে রাখুন, খুব নরম, খুব মায়েদের মধ্যে
আপনি আস্তে আস্তে বিনয়ী হবেন, দেখবেন আপনার স্ত্রী যে কাজ করে না সেই কাজ করবে যদি আপনি বিনয়ী হন। কিন্তু আমার মায়েদেরকে এইখানে আমি আরও একটা কথা বলবো, যদি কোনো জায়গায় আগুন ধরে, আগুন আগুন মানে বোঝেন তো, রাগ হয়ে গেছে, এখন আগুনে যদি আরও আগুন দাও তো বেশি হবে না কম হবে? বেশি হবে না কম হবে? তাহলে আগুনে আগুন না দিয়ে যদি এক জায়গায় স্ত্রীর আগুন ধরেছে, স্বামী পানি দেবে? তুমি যে এক কলসি দেবে তাও বলছি না, যেমন দিলে হয়, তুমি যদি এক ফোঁটাও দাও তাও একটু কমবে নাকি? দেখা যাচ্ছে স্বামী আগুন ধরে গেছে, স্ত্রী পানি দেবে, আর আগুনে যদি আগুন দাও তাহলে তো ঝামেলা বন্ধ হবে না, মারামারি তো বন্ধ হবেই না, এই ধরিয়াকে বা তয়াকার লয়াকার ক পর্যন্ত। একজন বলে তালাক দিতে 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 পর্যন্ত ওর মাকে শাশুড়িকে তালাক দিয়ে ফেলেছে, তালাক তালাক করে তো সব তালাক। আচ্ছা হবে হায় না, যাহা স্ত্রীকে তালাক দেওয়া যায়, কিন্তু এটা হলো কাহাবাত। আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন তাই একটুখানি মুখে হাসি ফোটানোর জন্য, এরকম আছে কিছু মূর্খতা মানুষ আছে, তারা তালাক একের জোবানে লেগেই আছে, খবরদার যাকে আপনি এত শখ করে বিয়ে করে এনেছেন তার ভুলগুলো মাফ করুন, মাফ করে করে কাজ করুন। নারী যদি চান সুখের বানাতে সংসার, নারীকে মাফ করে মহাব্বত করে বুঝিয়ে আগুন ধরলে পানি দিয়ে উভয় উভয়ে মহাব্বত করে সংসার বিতাবেন, জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমরা দেখি যখন স্ত্রী একটু ভুল করে ফেলে স্বামী মার ধর আরম্ভ করে, খবরদার মারবেন না স্ত্রীকে, তার পিতা মাতা তুলে ভাই বোন তুলে গালি দেবেন না, তাকে ভালোবাসবেন। দেখবেন যে স্ত্রী আপনার কথা শোনে না ওই স্ত্রী আপনার পেশাব পায়খানায় পানি তুলে দেবে যদি আপনি বিনয়ী হতে পারেন, দেবে বিনয়ী না হলে আরো বেকে শেষ। আল্লাহ এদেরকে খুব মায়া দিয়েছে, আল্লাহ খুব আশা করে। আর নারীদের সব থেকে মুখের প্রিয় জিনিস হলো মুখের হাসি, স্বামী যত কষ্ট করেই বাড়ি আসুক না কেন যদি একবার স্ত্রী তার সম্মুখে গিয়ে একটু মুচকে হাসে তো, আর যাওয়ার সাথে সাথে এতক্ষণ কোথা ছিল, এক ঘন্টা হয়ে গেল, তাহলে কি হয় বলতে সে নাংলা পাচনটা কইরি হয় না বাবা, খেয়াল করুন। তাহলে আমি বোঝাতে চাইলাম আমাদের মা বেকাহাড্ডি থেকে সৃষ্টি, আমাদের আব্বা মাটি থেকে সৃষ্টি, আমার মায়ের যত জাত সব বেকাহাট থেকে আল্লাহ বানিয়েছেন, এদেরকে জোর করে সোজা করবেন না, বিনয়ীভাবে করবেন, দেখবেন সোজা হয়ে চলবে, সুবহানাল্লাহ। এরা খুব নরম, নরম দিলের, তাই হাড্ডিটা নরম না, হাড্ডি কিন্তু শক্ত। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা এই নূর মুকাদ্দাস দিলেন আদম পয়গম্বরের কাছে, আদম পয়গম্বরে জোড়ায় জোড়ায় সন্তান দুনিয়ার বুকে দেয়, একটি সন্তান একা হয়েছে, ওই সন্তানটার নাম হলো হযরত শীস আলাইহিসসালাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। শীস নবীর কাছে ওই নূর আদম নবী থেকে এসেছে, ওখান থেকে বাবাজি আমার নূরটাকে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে কিভাবে দিচ্ছেন দেখুন, জনাবে আনুষের কাছে আল্লাহ নূর দিয়েছেন, আনুষ থেকে ফেনানের কাছে নূর দিয়েছেন, ওখান থেকে মেহলাইল হতে হয়ে ওই নূরটা ইদ্রিস পয়গম্বরের কাছে দিয়েছেন, যে ইদ্রিস পয়গম্বর এখন জান্নাতের মধ্যে রয়েছে, জোরে বল। আপনি হয়তো বলবেন আমিনউদ্দিন ভাই আখিরি জামানার নবী উম্মত না যাওয়া পর্যন্ত কোন নবীরাও জান্নাতে যাবে না, কিন্তু আপনি বলছেন ইদ্রিস নবী জান্নাতে, এ বাবা এটা কোরআন হাদিস প্রমাণ করে। আমার আপনার নবী বলেন আমি যখন মিয়ারাজে যাই আমার ইদ্রিস আলাইহিস সালাম ভাইজানকে জান্নাতের ভিতরে দেখি, আমি গেটের কাছে যাইয়া বলি ভাই কেমন আছেন, ইদ্রিস পয়গম্বর বলেন হুজুর 5000 বছর আমি জান্নাতের ভিতরে
ভিতরে আসি জান্নাতের একটা গলি একটা গলইকে ঘুরে ঘুরে এখনো শেষ করতে পারিনি শুধু কি তাই নাকি আরো শুভ সংবাদ আমি একটু আগিয়ে দেখি আপনার উম্মতের নামের মহল আরো আগিয়ে যাই আপনার উম্মতের নামের মহল হুজুর গো বহু মহল দেখেছি আপনার নামে উম্মত গণের আপনার যারা উম্মত হবে তাদের জন্য আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে রেখেছে তাহলে আমাদের কত সুনাম আব্বা জি আমার ওখান থেকে ইদ্রিস পয়গম্বর থেকে নূরটা এসেছি পৃথিবীর জমিনে মোতাওয়াশেলাকের কাছে 969 বছর নূর ছিল ওখান থেকে লামাকের কাছে 770 বছর ছিল ওখান থেকে নূহ আলাইহিস সালামের কাছে ওই নূর 1000 বছর ছিল ওখান থেকে জানাবে শাম শাম থেকে ফাকসাদ ফাকসাদ থেকে হুদ আলাইহিস সালামের কাছে ওখান থেকে জানাব শালিখের কাছে শালিখ থেকে ফালিজের কাছে ফালিজ থেকে আশুরুর কাছে আশুর অনুহর হতা হই জানাব তার আখের কাছে নূর এসেছে এই তার হলো ইব্রাহিম আলাইহিস সালামের পিতা জোরে বলুন সুবহানাল্লাহ আজর হলো চাচা বাপ হলো তার আরো জোরে বলুন সুবহানাল্লাহ তার থেকে ইব্রাহিম নবী ইব্রাহিম থেকে ইসমাইল নবী হযরত ইসমাইল আলাইহিস সালাম ওই নূরটাকে পেয়েছে আব্বাজি আমার হাতে ইসমাইল আলাইহিস সালাম থেকে ওই নূরটাও পৃথিবীর জমিনে কিভাবে আসছে দেখুন জানাবে কেজার নূরটা পেয়েছেন কেজার থেকে হামাল পেয়েছেন হামাল থেকে সাবিত পেয়েছেন সাবিত থেকে ইয়াসি পেয়েছেন ইয়াসি থেকে উদ পেয়েছেন উদ থেকে আদনান পেয়েছেন আদনান থেকে নাজার পেয়েছেন নাজার থেকে মুফির পেয়েছেন মুফির থেকে ইলিয়াস পেয়েছেন ইলিয়াস থেকে মোদারেকা পেয়েছেন মোদারেকা থেকে খাজিমা পেয়েছেন খাজিমা থেকে কেনানা পেয়েছেন কেনানা থেকে নাজার পেয়েছেন নাজার থেকে মালিক পেয়েছেন মালিক থেকে ফিহির পেয়েছেন ফিহির থেকে গালিব পেয়েছেন গালিব থেকে লুদি পেয়েছেন লুদি থেকে কাব পেয়েছেন কাব থেকে মুদ্রা পেয়েছেন মুদ্রা থেকে কেলাব পেয়েছেন কেলাব থেকে কসি পেয়েছেন কসি থেকে আব্দুল মান্নাব পেয়েছেন আব্দুল মান্নাব থেকে বানি হাশিম পেয়েছেন হাশিম থেকে আব্দুল মুতাল্লিব ওই নূর পেয়েছেন আব্দুল মুতাল্লিবের দুটো স্ত্রী প্রথম স্ত্রী 10টি সন্তান দ্বিতীয় স্ত্রী 2টি সন্তান এ বাবাজি বড় ছেলেটার নাম আবু তালেব ছোট ছেলেটার নাম আব্দুল্লাহ হযরতে আব্দুল মুতাল্লিব থেকে ওই নূর আব্দুল্লাহর পেশানিতে ঝলমল ঝলমল করে আমার নবীর আশা আসুন বাবাজি আমার আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার আব্বা জানের পেশানি মোবারকে ঝলক মারতেছে আব্বাজি আমার মনীষী ঋষিগণেরাও আব্বা আমার মক্কা নগরীর বড় বড় আপনার পণ্ডিতেরাও তারা তারকা দেখে বলেছে বেদ ও পুরাণের তারা পণ্ডিত ছিল সকলে জিজ্ঞাসা করে এই ছেলেটা এমন কেন সবাই বলতে চাইছে এই ছেলেটার কপালে যে নূর দেখা যায় সেটা আখিরি জামানার পয়গম্বরের নূর মোবারক দেখা যায় আর ওজরে বলুন সুবহানাল্লাহ এই ছেলেকে যিনি বিবাহ করবেন তার দ্বারাতে আখিরি পয়গম্বর জগতের বুকে আগমন করবে তিনি হবে জগৎ জননী মা আর ওজরে কন সুবহানাল্লাহ একজন মহিলা যার নাম উম্মে কেতাল রাস্তায় পাগলের মতো অপেক্ষা করে কখন আব্দুল্লাহ আসবে আব্বাজি আমার তাই তো গজলে বলা সাইদি আলাম নবীজি সাইদি আলাম নবীজি আখিরি জামানা উম্মতকে তারাইতে নবী দিলেন রবানা জোরে বলো আরো বেরোই নারী কত রয় তারা আশা করে হইল গত ধন্য হলেন যাকে পে ধন্য হলেন যাকে পে আম্মা আমিনা উম্ম
মাতি কে তো রাইতে নবী দিলেন রবানা। আব্বাজি আমার সোনা মানি গেল হযরতে আমনা রাদিয়াল্লাহ তাআলা আনহু, এখনো বিবাহ হয়নি বাবাও, ও সোনা মানি গেল হযরতে আব্দুল ওয়াহাব জোহরী, তার বিবির নাম বাররা বিনতে উজ্জাল, তার সঙ্গে আলাপ আলোচনা হয়, বিবি ডাক দিয়ে বলে স্বামী গো মেয়েটা আমাদের উপযুক্ত হয়েছে বিবাহের, এখনো পর্যন্ত একটি ভালো পাত্র দেখা হলো না। সঙ্গে সঙ্গে স্বামী বলতে চাই বিবি আমার একটা ছেলে পছন্দ হয়েছে, ছেলেটার নাম বলো, তার নাম আব্দুল্লাহ, বাপের নাম আব্দুল মুতাল্লিব, কোন বংশ বলে কোরাইশ বংশ। সুবহানাল্লাহ বন্ধুরে ছেলেটার গুণাগুণের কথা বলুন আমার স্বামী। সঙ্গে সঙ্গে বলছি বিবি ওই ছেলেটার পেশানিতে একটা নূরের জ্যোতি ঝলমল ঝলমল করে, আমি আব্দুল ওয়াহাব জোহরী নিজ চোখে দেখেছি, ওই ছেলেটা যখন বেরিয়ে আসে আকাশের এক টুকরো কালো মেঘ তার মাথায় ছায়া করে রাখে। এ বিবি এতটুকু নয়, ওই ছেলেটা যখন বাইরে আসে তখন আমি দেখি কোনো যদি মরা শুকনো গাছের নিচেতে ওই ছেলেটা এগিয়ে যায় গুজরে যায় অতিবাহিত হয়, তার যাওয়ার কারণে ওই মরা গাছটি শুকনো গাছটি জীবিত হয়ে যায়। বিবি এতটুকুই নয়, ওই ছেলেটি যখন কোনো মরুভূমি ময়দান দিয়ে যায় ওই ছেলেটা যাওয়ার পর কোতে ওই মরুভূমি ময়দান আর মরুভূমি থাকে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা সবুজ বানিয়ে দেয়। জোরে বল শানে মোহাম্মদ শাহে মদিনা এলেন এ ত্রিভুবনে নবী কমলিওয়ালা। বল শানে মোহাম্মদ ও গো শাহে মদিনা এলেন এ ত্রিভুবনে নবী কমলিওয়ালা। কলে মানিয়ে গেলেন নবীজি ইহুদিদের কাছে, পাথর মেরে তাড়িয়ে দিল প্রিয় নবীকে। কলে মানিয়ে গেলেন নবীজি ইহুদিদের কাছে, পাথর মেরে তাড়িয়ে দিল দয়াল নবীকে। মদিনায় গিয়ে নবীজি মদিনায় গিয়ে নবীজি করিলেন উজালা, তিনি তো মুহাম্মদ নবী কমলিওয়ালা। শানে মুহাম্মদ ও গো শাহে মদিনা এলেন এ ত্রিভুবনে নবী কমলিওয়ালা। জোরে বল, রাগ করছেন আমার কথা? কলে মানিয়ে গেলেন নবীজি ইমানের সওদা নিয়ে মক্কা নগরে গেলেন, মানবেহেরি মনের দাড়ি নূরের বাতি জ্বালাইলেন। জোরে বল, ঠিক কি না? ইসলামের বাণী নিয়ে মক্কা নগরে গেলেন, মানবেরি মনের দাড়ি নূরের বাতি জ্বালাইলেন। পাঠাইলেন প্রিয় নবীকে, পাঠাইলেন নূর নবীকে আল্লাহ তাআলা, তিনি তো
মুহাম্মাদ নবী কমলি ওয়ালা শানে মুহাম্মাদ শাহে মদিনা এলেন এ ত্রিভুবনে নবী কমলি ওয়ালা নারে তাকবীর নারে তাকবীর নারে রিসালাত নারে বিলায়াত নারে তাকবীর নারে রিসালা আপনাদের আওয়াজ মনে হচ্ছে একটু কম আরো জোরে নারে তাকবীর সবাই বলেননি আল্লাহর সঙ্গে কি হিংসা আছে আরো জোরে নারে তাকবীর একটু হয়েছে পুরা হয়নি হয়েছে সে হয়নি মহাব্বতে গতবার মনে হয় তার আগে বিগতবারে যখন এসেছিলাম হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলার জীবনী করেছিলাম আর আজ আমার দয়াল নবী জীবনী এবার তো শিশু জীবন শুরু হবে ইনশাআল্লাহ আগমনের পর আমি নবী থেকে সরব না ইনশাআল্লাহ রসুলেরই কথা বলবো জোরে কোন সুবহানাল্লাহ আরো জোরে নারে তাকবীর হয়নি আরো জোরে নারে তাকবীর ইয়া রাসূলুল্লাহ কারণ নবী ছাড়া আল্লাহ পাবো না আর ওলি আল্লাহ ছাড়া নবী পাবো না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য যখন বলবো নারাই বেলায়াত সবাই বলবেন ইয়া ওলি আল্লাহ যারা আল্লাহর ওলি তাদেরকে ডাকবো আপনি যে পীরের মুরিদ হন আপনার পীরকে ডাকা হবে ওসিলায় সমস্ত ওলিকে ডাকা হবে ঠিক কি না এ বাবা এজন্য যে নারাই বেলায়াত ইয়া ওলি আল্লাহ নারাই বেলায়াত ওলি আল্লাহ ছাড়া নবী পাওয়া যাবে এবার হবে নারাই রিসালাত ইয়া রাসূল আল্লাহ নারাই রিসালাত নারী তাকবীর সংক্ষিপ্ত এই হলো তাকবীর যদি আপনি এর পরে যে দেশের যে পীরের দেন দেন আপনার পীরের দেন আপনি আপনার পীরের নাম করে দেন কেউ ছোট হুজুর কেউ দাদা হুজুর কেউ মেজে হুজুর কেউ খাজা মাইনুদ্দিন চিশতি কেউ মুজাদ্দিদ আল পেশানি কেউ বিভিন্ন এলাকায় যত টাওয়ার বসেছে এ টাওয়ারের পাওয়ার হাউস মদিনাতে আছে সুবহানাল্লাহ আমাদের নিয়ম ওলি আল্লাহ থেকে নবী পাবো নবী থেকে আল্লাহর ঠিকানা পাবো আল্লাহর ইবাদত করবো রসুলের সাফায়াত পেয়ে জান্নাতে যাবো ঠিক কিনা হাশরের ময়দান কালে কাল কিয়ামতের দিনে বিচার করিবেন আল্লাহ বসে সিংহাসনে হাশরের ময়দান কালে কিয়ামতের দিনে বিচার করিবেন আল্লাহ বসে সিংহাসনে সেই দিনেতে নবীজি হবেন সেই দিনেতে নবীজি হবেন উম্মতের ভেলা তিনি তো মুহাম্মাদ নবী কমলিওয়ালা শানে মুহাম্মাদ শাহে মদিনা এলেন এ ত্রিভুবনে নবী কমলিওয়ালা আল্লাহুম্মা مولانا محمد وعلى آل سيدنا باو স্বামী গো আরো একটু গুনাগুনের কথা আমায় বল আর শুনবে নাকি তার গুনাগুন বিবি আমি দেখেছি ওই ছেলেটাও যখন কাবা শরীফের নিকটে গেছে কাবার যত মূর্তি সব জমিনে ঝুঁকে গিয়েছে একটি আওয়াজ আসছে আয় আব্দুল্লাহ আপনি নিকটে আসবেন না
আপনার পেশানিতে যে নূর দেখা যায়, এই নূর আখেরি পয়গম্বরে নূর এক সময় তামাম পৃথিবীতে আমার ওই নূর মোবারকা রাজত্ব করবে। আমার সোনা বাণী কে আরব, আই বিবি বলো না ছেলেটা তোমার কেমন লাগে? বলে ছেলেটা তো খুব ভালো মনে হয়, চলেন আলোচনা করি। খাজা আব্দুল মোতালিবের সঙ্গে, তিনি হলেন কাবা শরীফের মোতাওয়াল্লি, তার সঙ্গে আলোচনা করা হলো। আব্দুল ওহাব জহুরির কন্যা, নাম তার হাজরাতে আম্মা আমিনা। আব্বা আমার গীতাতে তার প্রমাণ আছে, ত্রিপিটকে তার প্রমাণ আছে, বাইবেলে তার প্রমাণ আছে, জিন্দা বিস্তাতে আছে, তোরাতে আছে, জব্বুরে আছে, ইঞ্জিলে আছে, আল্লাহ পাকের কোরআন শরীফে আমার নবীর প্রশংসা হুবাহু আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রউফুর রহিম। জোরে বল, আরো জোরে, এবং জোরে। আমার আপনি যদি কিতাব খোলেন, তার ভিতরে পাবেন বাইবেলে পাবেন, জিন্দা বিস্তাতে পাবেন। বলে আমার সোনা বাণী কে আরও বলা হয়েছে, কলকিয়া ও তার শেষ জামানার পয়গম্বর হয়ে শ্রীক কলখের 12 তারিখে মরুভূমি বুষাকালে আগমন করবেন, যিনি পিতার নাম বিষ্ণু জশাও, মায়ের নাম সুমতি রাবাহুল গীতাও। গীতার মধ্যে এসেছে কলকিয়া ও তার যিনি হবেন, তিনি শেষ জামানার পয়গম্বর হবেন। বাপের নাম হবে বিষ্ণু জশাও, মায়ের নাম সুমতি। বিষ্ণু মানে প্রভু, যশা মানে দাস, যে হবে আল্লাহর দাস সেই হবে জগৎগুরুর পিতাও। আরবিতে নাম হলো আবদুল্লাহ, যার বাংলা অর্থ আল্লাহর দাস। মায়ের নাম সুমতি, সু মানে সুন্দর, মতি মানে মন, যার মন হবে সুন্দর সেই হবে জগৎগুরুর মাতাও। আরবিতে নাম আমেনাও, যার বাংলা অর্থ সুন্দর মন। জোরে বলা যাবে না? আমার বন্ধুরে বিবাহ হয়ে গেল, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যে নূর আব্দুল্লাহ রদি আল্লাহ তাআলার পেশানিতে ঝলমল করতেছিল, ওই নূর আম্মা আমেনার কাছে মুনতাকিল হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সোনা বাণী কে আরও, এদিক উম্মে কে তাল, যিনি পাগলিনীর মতো রাস্তায় ব্যতিব্যস্ত, আরবে ডিক্লার হয়ে গেল, মক্কা নগরে খবর হয়ে গেল আব্দুল্লাহর বিবাহ হয়ে গেছে। মনীষী ঋষিগণেরাও সবাই বাবা প্রচার দেয়, আব্দুল্লাহর পেশানিতে নূর দেখা যায় না। সঙ্গে সঙ্গে উম্মে কেতালের কাছে খবর গেল, কান্নায় ভেঙে পড়েছে গো। ওরে মনীষী ঋষিগণ, বলো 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 খবরটা কি? বলে আজ কয়দিন হয়েছে আম্মা আমিনার সঙ্গে আব্দুল্লাহর বিবাহ সম্পন্ন হয়েছে। আরো জোরে কান সুবহানাল্লাহ। বিবাহ হয়ে গেছে, এই সংবাদটা শুনে কান্না শুরু করেছি, রাস্তাতে কান্না শুরু করি, কখন আব্দুল্লাহ আসবে আমি একটু তাকে দেখতে চাই চোখে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যখন টুকটুক করে হেঁটে যাচ্ছেন বাবা, আর উম্মে কেতাল চোখের পানি জড়িয়ে কাঁদতেছেন, আব্দুল্লাহ আমি আপনাকে বিবাহ করার জন্য পাগলিনী ছিলাম, শুধু আপনার পাগল নয়, আপনাকে আমি মোহাব্বত করি না। মনীষী ঋষির কাছে শুনেছি যে নূরটা চমকাত, এটা আখেরি পয়গম্বরের নূরের জ্যোতি, আপনাকে বিবাহ করলে আমি আখেরি জামানার নবীর মা হতে পারবো বলে আমি বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিলাম। আমার মনের স্বাদ ছিল আমি আপনাকে বিবাহ করে জগৎগুরু হাবিবুল্লাহর মা জননী হব, কিন্তু আমার নসিবে হলো না। শুনেছি ভাগ্যবতী হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার থেকে ওই নূরটা লুট করে দিয়েছে, মানে আপনার বিবাহ সম্পন্ন হয়ে গেছে। আব্দুল্লাহ আমি ওই নূর মুকাদ্দাসের পাগলিনী ছিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাজি আমার আম্মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি কিছু বুঝি না, ব্যথা বেদনা হয়। বলে তাও না, আমার আম্মা জানদের দেখবেন পেট ব্যথা হয়, গা বমি বমি হয়, এই হয় না, হয় না? বলে এটা খাবো ওটা খাবো, টক খাও বেশি লোভ হয়। এই ঠিক কিনা বলুন? বাস্তবের সঙ্গে মিলাবেন আমার রসুলের জিন্দেগি। আমার আম্মাদের পেটে গ্যাস হয়, মাঝে মাঝে বায়ু হয়, হাতে আম্মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা না বলেন আমার কিছুই হতো না, মাঝে মাঝে আমার নাভিস্থল থেকে একটা নূর বেরিয়ে যেত। আর কি হাজরতে আম্মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা না বলেন আমি বুঝলাম, প্রথম মাস যখন গেল একটা লম্বা চওড়া মানুষ আমার কাছে এসে আগমন করেছি, এমন যে আমি মানুষ কখনো দেখিনি। আমি বললাম, উনি আওয়াজ দিচ্ছেন আমিনা মোবারক মোবারক, ধন্যবাদ ধন্যবাদ। আমি বললাম কিসের ধন্যবাদ? তিনি বলতে চাইলেন, আমিনা তুমি আখেরি পয়গম্বরের গর্ভধারিণী হয়েছ। ও গো আমিনা, তুমি আখেরি জামানার পয়গম্বরের গর্ভধারিণী হয়েছ। ও গো আমিনা, ওই নবীকে যদি আল্লাহ সৃষ্টি না করতেন আমি জীবন পেতাম না। আম্মা আমিনা বলেন, আপনি কে? আপনাকে তো চিনলাম না। বড় দরদ ভরা কণ্ঠে বলেন, আমিনা আমার নাম হযরত আদম আলাইহিস সালাম। হযরত আম্মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ সংবাদ শুনেছেন আদম পয়গম্বরের কাছে। আব্বাসি আমার, তিনি কত আগে দুনিয়া থেকে পর্দায় চলে গেছেন, কিন্তু আদম নবী আসছেন কিভাবে? এটাই তো আল্লাহ বলেছেন, নবীদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন। জোরে কা, সব মানুষ মরে গেলে বাবাজি আমার একই রকম নয়, কিছু মানুষ এমন আছে তারা এক স্থান থেকে অন্য স্থানে ঘোরাফেরাও করতে পারে, তারাই হলো আল্লাহর প্রিয় বান্দা বান্দি, ঠিক কি না? আব্বা খুব খেয়াল করুন, এমন সময় আব্বাজি আমার সোনা মানিকে হযরত আদম আলাইহিস সালামের চলে দ্বিতীয় মাসে শেষ পয়গম্বর এলেন, তৃতীয় মাসে ইব্রাহিম নবী এলেন, চতুর্থ মাসে ইসমাইল নবী এলেন, সবাই মোবারকবাদ দিচ্ছেন। হযরত আম্মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বুঝতাম, আমি জানতাম পৃথিবীতে আমি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একদিন একটা কুয়ার নিকটে পানি উঠাতে গেছি, হঠাৎ করে দেখি পানি যেন কুয়ার আমাকে ধরা দিতে চায়। আমি ঠিকভাবে পানি উঠিয়ে নিলাম, কোনো কিছুই বুঝতে পারলাম না। হঠাৎ করে আমি দেখি একদল পাখি মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে, পাখিদের দলের মধ্যে থেকে আওয়াজ আসছে, এই পাখির দল সম্মুখে রহমাতাল্লিল আলামিনের মা দাঁড়িয়ে আছে, খবরদার বিয়াদবি করিস না, খবরদার বিয়াদবি করিস না। ওরে সোনা বাণীকেরা, এখন কাবা তওয়াফ করা বন্ধ করে দিয়েছে, কিন্তু আল্লাহ পাকের সৃষ্টি জীব বলা জীবেরা আল্লাহর কাবা তওয়াফ চালু রেখেছে। এ যুবকেরাও, আমার নবী তো কাবার কাবা, ওই কাবার আমার রসুলুল্লাহ রওজা মোবারকার ওপরে দিয়ে কোনো পেলের কোনো জাহাজ কোনো পাখি কালো যেতে পারেনি আজও পর্যন্ত, নাও আগামীতেও পারবে নাও, কারণ অবলা জীবেরাও আমার নবীকে চিনেছে। কেন? বলে রাহমাতাল্লিল আলামিন, যেদিন তার মায়ের গর্ভে এসেছেন সেই দিন সিরাতে হালাবিয়ার মধ্যে লেখা আছে, চৌপায় জানোয়ার গরু ভেড়া মোষ বকরি একে অপরকে বলতে চাইছে, জানো তোমরা? বলে কি? বলে আজ রাত রাহমাতাল্লিল আলামিন তার মায়ের গর্ভে চলে এসেছে। বাবা এই কথা যেই বলেছে, ওই যেই রাতে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আম্মাজানের কাছে এসেছে, দুনিয়ার যত রাজা বাদশা ছিল সকলের রাজত্ব ভিটিয়ে গেছে, দুনিয়ায় একজন রাজা হবে, তিনি আল্লাহর রহমতে ভরা পয়গম্বর। বাপজি
আমার সোনাবাণী কে আর খুব ভালো করে বুঝুন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেকে মোবারকায় আব্বা জি আমার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের শেকে মে আছেন। বড় আশ্চর্যের কথা, আমার রাসূল এখনো দুনিয়ার বুকে আসেননি, বাদশা আবরাহা গেল খানা কাবা ধ্বংস করার জন্য। বাবা জি আমার অনেক হাতি নিয়ে গেছে, বিশেষ করে খাজা আব্দুল মুত্তালিবের কিছু উটগুলো সে বন্দি করে দিয়েছে। খাজা আব্দুল মুত্তালিব এগিয়ে গেলেন, ব্যাপার কেন এমনি করে আটক করেছেন? বলে আমি এসেছি কাবা ধ্বংস করতে। খাজা আব্দুল মুত্তালিব বলেন, আমার ওইগুলোকে পশুগুলো ছেড়ে দি, ছেড়ে দিল বটে, যেহেতু সে কাবার মোতাবল্লি, আব্বা আমার তাবু খাটিয়ে রেখেছি কাবা ধ্বংস করতে যাবে বলে। আব্বা জি আমার بسم الله الرحمن الرحيم ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل جري بولو এটা যদি আমি কেরাত করি তেমন ভাবে হবে। بسم الله الرحمن الرحيم ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل আপনি দেখা নেই কি আচরণ করেছে আপনার রাব হস্তি বাহিনীর সঙ্গে? হাবিব আপনি দেখেননি কি আচরণ করেছে আপনার রাব হস্তি বাহিনীর সঙ্গে? সুবহানাল্লাহ, কো আমার নবী এখনো মায়ের গর্ভে, 25 দিন দুনিয়া আসার আগে, 40 দিন দুনিয়া আসার আগে, মতান্তরে 49 দিন, মতান্তরে 52 দিন দুনিয়ায় আসার আগে আবরাহা কাবা ধ্বংস করতে গেছে। আল্লাহ সেটাকেই বলছেন আপনি দেখেননি, তার মানে আমার নবী খুব দেখেছেন, আর আমার নবীকে দেখার ক্ষমতা আল্লাহ দিয়েছেন। যে নবী পেটে থাকাকালীন বাদশা আবরাহার কাবা ধ্বংস করার মজা দেখছেন, তিনি আমাদের নবী। জোরে বলেন। আর ওয়াহাবির দল বলে নবী জানে না, নবী বোঝে না, নবী মূর্খ, নাউযু বিল্লাহ। আপনি হয়তো বলবেন, আমিনউদ্দিন ভাই আপনি আপনার মন গড়া ব্যাখ্যা করে আমাদেরকে বুঝাচ্ছেন, তা শুন আমি আপনাদের কোরআন শরীফ থেকে বুঝাই। এই আয়াতের ব্যাখ্যা আমি করিনি, একজনের তফসির করব যিনি আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাজি ছিলেন, যার নাম ছিল হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু দেখি আয়াতের ব্যাখ্যাটা কি করছেন তিনি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, क्या तुमने नहीं देखा कि तुम्हारे परवार देगार ने हाथी वालों के साथ क्या किया? तुम्हें कि देखो नहीं हाथी वाला देर संगे तुम्हार रब की आचरण करे छे? सुभानअल्लाह। এটা আল্লাহর নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যে চাচা আমার নবী যখন হালিমাতুস সাদিয়ার দোলনাতে আরাম করছিলেন, আকাশের তারার সঙ্গে খেলা করছিলেন, আকাশের চন্দ্রের সঙ্গে খেলা করছিলেন, চাচা আব্বাস বলেন আমি নিজের চোখে দেখেছি, তিনি বর্ণনা করছেন এই ব্যাপারে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, क्या उनका दाद गलत नहीं किया गया? खूब ख्याल, এই ব্যাখ্যাটা শুধু একটা কেন, আরো একটা তাফসীর, তাফসীরে দুররে মানসুর। কি কিতাব বল, কি তাফসীর বললাম? তাফসীরে দুররে মানসুর, তাতেও দেখেন কি ব্যাখ্যা করেছে। আয় অখাব মুহাব, ক্যা তুনে নহীঁ দেখা তেরে রব নে হাতি ওয়ালো কে সাথ কিয়া কিয়া? আয় মেহবুব, আপনি কি দেখেননি কি আচরণ করেছে আপনার রব হস্তি বাহিনীর সঙ্গে? সুবহানাল্লাহ। তে নবী মায়ের পেটে থাকতে দেখেন দুনিয়ায় কি হচ্ছে, সে নবী মদিনায় শুয়ে দেখেন পলতার মাটিতে কি হচ্ছে।
এই পলতার মাটিতে যদি কেউ দরুদ পড়ে আমার নবী মদিনা থেকে দেখেন শুনেন জলে বলুন সুবহানাল্লাহ। আমাদের এখানে বর্ণনা তিন রকম, কেউ যদি দরুদ পড়ে ফেরেশতারা পৌঁছিয়ে দেন, দুই কেউ যদি দরুদ পড়েন আমার নবী নিজে উপস্থিত হয়ে তাকে দেখেন ও শোনেন, তিন যদি কেউ দরুদ পড়ে আমার নবী মদিনা থেকে দেখতেও পান নিজ কানে শুনতেও পান। এখন আপনি বলবেন তাহলে নবী কি এখানে আসেন? আমরা তো কথা বলিনি। সুন্নিদের আকিদা নবী পাক সাল্লাম আসতে পারেন, এটাই আল্লাহর দেওয়া ক্ষমতা। এখানে কেন? তামাম পৃথিবীতে নবী ভ্রমণ করতে পারেন যখন ইচ্ছা, তাদের সাহাবায়ে কেরাম সহ নবী ভ্রমণ করতে পারেন, এটাই আমাদের ঈমান, ঠিক কি না? অনেকে বলছে ওরা কিয়াম করে নবী দেখে করেছে, আমরা নবী দেখিনি বলে করিনি। পাগলা রে, আমরা জানি নবী এখানেও যেমন মদিনাতেও তেমন, দেখার ক্ষমতা আল্লাহ নবীকে দিয়েছেন। শুধু এই শানটাকে বোঝানোর জন্য একটুখানি বলি, ওলিদের যিনি সম্রাট ওনার নাম কি? আব্দুল কাদের জেলানি ও গেলানি হল, ঠিক কিনা? এখন ইনি বলেন তামাম দুনিয়াকে আমি হাতের তালুর মতো দেখি, সুবহানাল্লাহ। তা যদি গওসে আজমের পাওয়ার এই হয়, তা যে নবী না হলে কিছু হতো না, আল্লাহ তাকে কত পাওয়ার দান করেছে ভাই। শুধু একটাই কথা আমরা বলবো, আল্লাহ পাকের জ্ঞান নিজস্ব আর নবী পাকের জ্ঞান আল্লাহর প্রদত্ত, কিন্তু কতটা প্রদান করেছেন আল্লাহই ভালো জানেন। আমরা এতটুকুই বলবো, জগতে সৃষ্টিকুলে সব থেকে বেশি জ্ঞানী আমাদের নবী, সুবহানাল্লাহ। বলেন জিব্রাইলেরও ততটা জ্ঞান নাই যতটা আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন, মিকাইলেরও ততটা জ্ঞান নাই যতটা আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন। জোরে বলে আব্বাজি আমার সোনা মানিকের নাপিয়ে দো জাহান, আমি বেশি সাইড আর যাচ্ছি না, সোজা ঘটনায়। আব্বাজি আমার সোনা মানিক নাপিয়ে দো জাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করবেন, আমার সোনা মানিক আম্মা মেনার কোনো ভারী হয় না, বেদনা হয় না। কেন বাবা বেদনা হবে? আমরা হলাম তো গুনাহগার, বদকার, না পাক না চিজ, কিন্তু আমার নবী তো আল্লাহ পাকের হাবিব, তিনি আল্লাহর পাঠানো নূর। একটা প্যাকেটে যদি আপনি টর্চ মারেন তাহলে প্যাকেট ভর্তি হবে, ভারী হবে? আল্লাহ বলেন আমি আমেনার শেকেমে টর্চ মেরে রেখেছি, সুবহানাল্লাহ। ভারী নাই, মোটাও নাই, ব্যথা নেই, যন্ত্রণা নেই, কিছুই নেই। হযরত আম্মা আমিনা রাদিয়াল্লাহ তাআলা আনহা বলেন আমি হঠাৎ করে আপনার দেখতেছি, এমনি করে হঠাৎ একজন সুন্দরী মহিলা আমার কাছে আগমন করেছে, এরকম নারী জীবনে দেখিনি। আমি বললাম কি আপনি কি? আমি ঘাবড়ে গেলাম, দেখলাম এক পা খেয়েছি আমার বিছানায় মতিবির খেয়ে গিয়েছেন। আমি চিন্তা করলাম কেন এরকম হয়, হঠাৎ ওই মহিলাটা বলছেন আমিনা ঘাবড়ায় না মা, ও গো আমিনা আপনি চিন্তা করবেন না, ভয়ের কোনো কারণ নাই, আল্লাহ পাকের তরফ থেকে আমি এসেছি, আমি জান্নাতি গেলে মানদের মালিকা, আমি আপনাকে মোবারকবাদ দিতে এসেছি। ও আম্মা জান আমিনা রাদিয়াল্লাহ তাআলা আনহা, যেহেতু আপনি অল্পক্ষণের মধ্যে আল্লাহর হাবিব জগতে আগমন করবেন, তার শুভ সংবাদ গ্রহণ করুন। রাতটা কি রাত? শুভে সাদিক বারুই রবিউল আউয়াল নাকি, ঠিক কি না? আমার সোনাবাণী কেরাত শুভে সাদিক উষাকাল, গীতাতে বলা হয়েছে উষাকালে আগমন করবেন যিনি কল্কি অবতার, তার পিতার নাম বিষ্ণু, যশা মায়ের নাম সুমতি, গীতায় বলে উষাকাল, আর আমাদের হাদিস কোরআন মুসলমানরা বলে শুভে সাদিক। শুভে ইফতারে সেহরি টাইম শেষ হলে শুভ কাজী, শুভে সাদিক, তারপরে ফজর এতাত, তারপরে তুলুবে আফতাব, জেনে বলুন সুবহানাল্লাহ। এগুলো ওয়াক্ত নির্ণয় হয়েছে, তো সেহরির ওয়াক্ত শেষ হওয়ার পরে এবার কি হয়,
সুবহে কাজী, এরপর সুবহে সাদিক। এ বাবা, এরপর ফজরের ওয়াক্ত হয়ে যাবে, নামাজ আরো এ করো, সূর্য উঠে যাবে, বলে আর হবে না, তুলুবে আফতাবে। আর যদি ইবাদত করো তো 20 মিনিট পর করো। তিন টাইম ইবাদত করা যাবে না, ওঠার সময়, গুরুবে আফতাবের সময়, আর নিসফুন নাহার এই সময় দুপুরের সময়, তিন সময় ইবাদত আল্লাহর দ্বারে কবুল হবে না। বাকায়া 24 ঘন্টার মধ্যে এই তিন সময় বাদ দিয়ে সব সময় ইবাদত করা যাবে। জোরে বলি, কথা বোঝা গেছে না যাইনি? আম্মা জান আমিনা রাদিয়াল্লাহ তাআলা আনহা পরেশান হলেন, এমনি সময় আপনার মোবারকবাদ পেলেন, হঠাৎ করে আপনার কিনা দেখছেন আম্মা জান আমিনা রাদিয়াল্লাহ তাআলা আনহা আবার যেন একজন মহিলা, কে গো তুমি কে? সঙ্গে সঙ্গে বলছেন, চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো তুমি আদম নবীর বিবি গো আমি, হাওয়া নামটি আমি। জোরে বল, আপনি কে? চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো তুমি ইব্রাহিম নবীর বিবি গো আমি, হাজরা নামটি জানি। জোরে বলুন, আপনি কে? চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো তুমি ওগো ঈসা নবীর মা গো আমি, মারিয়াম নামটি জানি। জোরে বলুন, আপনি কে? চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো তুমি ওগো মুসা নবীর পালিত মা, আসিয়া নামটি জানি। কেন এসেছেন আপনারা? আমি না মোবারকবাদ দিতে এসেছি, শুভ সংবাদ দিতে এসেছি, আল্লাহ পাকের তরফ থেকে এসেছি, আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। ও গো আমার সোনা মানিক, আপনারা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন, আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময়তে সুবে সাদিকের সময় তিনি দেখেন আকাশ থেকে একটা আফান নেমে এসেছে, আম্মা জান আমিনাকে ঢেকে নিয়েছি, হঠাৎ করে দেখা গেল কি না, একটি সন্তান নাভি থেকে গিটের উঁচু পর্যন্ত ঢাকা। জোরে বলুন, আকাশের তারা যেন দেহে ঝলমল ঝলমল করে, পূর্ণিমার চাঁদের থেকেও আমার নবীর চেহারা সুন্দর চেহারা। আমার সোনা মানিক, এজন্য বলা হয়েছে আম্মা জান আমিনা বলেন, আমি যখন আমার সন্তানটা দুনিয়া আগমন করেছি, আমার সন্তানের আমার নাভি থেকে একটা নূর বেরিয়ে গেল, এই নূর থেকে বেরিয়ে যাওয়াতে আমি শামতাতা সিরিয়ার এলাকা, আমি আমেনা নিজের ঘরে বসে বসে আমার ছেলের নূরের জ্যোতিতে হাজার মাইল দূর দেখেছি। তাই তো গজলে বলা, হঠাৎ করে মায়ামিনা দেখতে যেন পাগল, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়, মাথা নত করে আল্লাহর দরবারে, মাথা নত করে আল্লাহর দরবারে, উম্মতের জানাই শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বল, হাজতে থুতু ফেলতে আব্বাজি রাগ হচ্ছে, কি করো বলেন, বক্তি বক্তি যদি কপ এসে যায় ফেলতে তো হবে না, গিলে খাবো। জি জি, আর যাই হোক ওনারা বুঝবেন, আমি আর ওনাদের কী করতে কষ্ট দেব বাবা। যদি বলুন সুবহানাল্লাহ, আব্বাজি আমার সোনা মানিক, আম্মাসান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি আমার হাজার মাইল দূর দেখতে পেরে কিতাবের ভিতরে আসতেছি। হযরত খাজা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের মুতাওয়াল্লি ছিলেন, উঠে দেখতেছেন ওই কাবা ঘরের নিকটে উনি অবস্থান করছিলেন, হঠাৎ করে দেখতেছেন বাবা খানায় কাবা, আম্মা
আজান আমিনা রাদিয়াল্লাহ তাআলা আনহার ঘরের দিকে পুরোটাই ঝুঁকে গিয়েছে। জোরে বলুন আমার আল্লাহ বলে জিবরাইল আমার নবী দুনিয়ায় আগমন করবে, তিনখানা পতাকা লাগিয়ে দাও, একটা পতাকা লাগাবে বাইতুল মামুরে, একটা মাশরিকে আর একটা মাগরিবে, কারণ দুনিয়ার বুকে আমার হাবিব আগমন করবে। জোরে ফেরেশতার দ্বারা আল্লাহ পতাকা লাগাচ্ছেন, সুবহানাল্লাহ বলুন। বাবা যে আনন্দে সবাই আত্মহারাও, রহমতে আলম দুনিয়ার জমিনে আগমন করবে। সোনাবানি কামাত আমার নবীর জন্ম হয়নি গো, আমার নবীর জন্ম তো তখন হয়েছে যখন কিছুই ছিল না, 570 খ্রিস্টাব্দে তো আমার নবী আগমন করেছে। অনেকে বলে নবী আমার 40 বছরে নবী হয়েছে, আমি বলি কানা চোখ যদি থাকে তুই বুঝেলে, যদি না থাকে তুই বুঝবি না, কারণ আমার আল্লাহই তো বলেছেন ওয়াসাওয়ুন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যাদের কলবে যাদের কানে আল্লাহ মোহর মেরে দিয়েছেন তাদের কখনো ভালো কথা শ্রবণ করো করবে না, কানে পরক মোহর বাবা অন্তরে মোহর। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ পাক তাদের চোখ থাকার পর অন্ধ বানিয়েছি, বাবা জি আমার আল্লাহ পাক বলে দিয়েছেন কত সুন্দর করে, ইন্নাল্লাযীনা কাফারূ সাওয়ুন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম আল্লাহ পাক তাদের কলবে মোহর মেরেছেন, কলবে মোহর, তাদের কানে মোহর, চোখে পর্দা, তারা ভালো শুনেও শুনবে না। আল্লাহ তাদের জন্যই রেখেছে বড় ভয়ানক আজাব, আজাবুন আজিম, তাদের জন্য আছে বড় আজাব নির্ধারিত। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। কিছু মানুষ বলবে আমরা আল্লাহ তোমার প্রতি ঈমান এনেছি, আখেরাতের প্রতি ঈমান এনেছি, আল্লাহ বলেন লা ইউমিনুন, তারা মুমিন নয়, কারণ আমার নবীর প্রতিও ঈমান আনে যারা, প্রকৃত আল্লাহ এবং রাসূলুল্লাহর প্রতি বিশ্বাস আছে যাদের, ঈমানদার হলো তারা। জোরে বলুন আব্বাজি আমার সোনা মানিক, আল্লাহ তাদের কলবে মোহর মেরে দিয়েছেন, আল্লাহ তাদের কানে মোহর মেরেছেন, এরা ভালো শুনেও শুনবে না, ভালো দেখো দেখবে না, ভালো আপনার সব কিছু অনুধাবন করার চেষ্টাও তারা করবে না, কারণ মোহর আগে থেকেই মেরে দিয়েছেন আমার আল্লাহ পাক। সোনা মানিক আমার আপনার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের বুকে আগমন করবেন বলে আমার আল্লাহ পাক 3 জায়গায় পতাকা লাগিয়েছেন। আব্বাসী আমার তাও ফেরেশতাদের মারফাতে লাগিয়েছেন, পৃথিবীর 3 জায়গাতে পতাকা লেগে গিয়েছে, ঝান্ডা হবে আমার নবী পাক আগমন করবে বলে। এই জন্য আমরা আমার নবী পাকের আগমনে বাবাজি আমার আনন্দ উল্লাস করি, আমার আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পৃথিবীর জমিনে ঈমানদারদের জন্য আনন্দ, ঠিক কিনা? ও আমার সোনা মানিকের, শুধু তাই নয় বাবা, আবুল আহাব করলো কি, তার দাসীকে বললো দাসী রে তুই যদি খংগা দিতে পারিস কখনোই বাচ্চা আগমন করবে দুনিয়ায়, তাহলে আমি কি করব তোকে মুক্তি দিয়ে দেব। রাত দিন ডিউটি করে, সারা রাত ঘুমায় না, কখন বাচ্চা আগমন করবে? যেই আমার রহমাতে ভরা নবী, নুরুন আলা নুর নবী, রহমাতে ভরা নবী,
আমার হাবিবুল্লাহ পয়গম্বর অদৃশ্য সংবাদদাতা হাবিব জগতের বুকে আগমন করেছে, দাসী ছুটে চলে গিয়েছে, ওগো আমার মনিব এখনই বাচ্চা আগমন করেছে, সঙ্গে সঙ্গে হাতের ইশারা অঙ্গলি ইশারা করে বলতেছে, দাসী রে আমি তোকে মুক্তি দিয়ে দিলাম, বলে সোনা মানিক আমার নবীর আগমনে আবুল আহাব হিংসা মনে হিংসা করার জন্য শত্রুতা করার জন্য তারা দাসীকে মুক্তি দিয়েছে বলে এখনো পর্যন্ত আজাবে থাকার পরও সোমবারের দিন যখন আসে তার আঙুল দিয়ে খাবার আল্লাহ খাইয়ে তার আজাব কম করে রেখেছে, সেই সোমবারে খাবারও খায় আজাবও কম হয়, ঠিক কিনা? দুশ্মন যদি আরাম পায় তা আমরা তো নবীর প্রেমিক আমরা পাব না, আমাদের জন্য বেদাত, আমাদের জন্য বেদাত হবে। শুধু তাই নয় বন্ধু আমার, নবী দোজাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন জগতের বুকে বাবা, এমনি করে আপনার কিনা আমার নবী সাজদায় পড়ে কান্না করছেন, পৃথিবীর জমিনে আমার আপনার নবী কান্না করছেন, এজন্য আমার হুজুর ওয়াহাদি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, এতিম হালে মা আমিনার কোলে রহমত নেমে এলো প্রসাব পরি অশ্রু ঝরে উম্মতি বলে কাঁদিল রহমত নেমে এলো, জোরে বল। হাজা আব্দুল মুতাল্লিব বলেন কাবাটা ঝুঁকে গিয়েছে, কাবা ঝুঁকে গেছে, শুধু ঝুঁকে নাও, তিন দিন পর্যন্ত কাবা ঝুঁকে ছিল, শুধু ঝুঁকে না তোল খায় কাবাও, কারণ আমার নবী কাবার কাবা সরকারে আলা হযরত আসিমুল বরকাত দরিয়েশকে রহমতের জন্য তো লিখতেছেন, হাজিও আও শাহনশাহ কা রওজা দেখো, কাবা তো দেখ চুকে হো, আব কাবে কা কাবা দেখো। সুবহানাল্লাহ, নবী হলেন কাবারও কাবা, কারণ হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলার জীবনীতে আপনারা শুনেছেন, আমার নবী কাবা ছাদের উপরে একদিন তুলে দিলেন, বেলাল তুমি আজান দাও, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন হুজুর কোন দিক ফিরে আজান দেব, আমার রাসূল বলেন আমার দিকে ফিরে আজান দাও, কারণ তোমার নবীকে যদি আল্লাহ সৃষ্টি না করতেন কাবাও তৈরি হতো না, জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী হলেন কাবারও কাবা, যে নবীর দিকে কাবা ঝুঁকেছে সেই কাবা আমাদের নবী, তাই বলে নবী পাকের দিকে ফিরে নামাজ হবে না, নামাজ পড়তে হবে ওই খানায় কাবার দিকে, কিন্তু সম্মানের দিক দিয়ে কাবার ও কাবা আল্লাহ আমাদের নবীকে বানিয়েছেন, ঠিক কিনা? এটাই ইমান থাকা দরকার। রাসূলুল্লাহ কাবার কাবা বলে রাসূলুল্লাহর দিকে ফিরে নামাজ হবে না, কিন্তু সম্মানের দিক দিয়ে আমার আল্লাহ আমার রাসূলুল্লাহকে কাবা থেকে মর্যাদা বান করেছে। কাবা হলো পাথরের ঘর আর আমার নবী হলেন আল্লাহর হাবিব, ঠিক কিনা? আব্বাজি আমার সোনা মানিক আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান পেয়ে বড় আনন্দিত, নাড়ি কাটা নাড়ি কেউ কেটেছো? ও গো আম্মা হাওয়া আপনি কেটেছেন? না। আসিয়া আপনি? না। হাজিরা আম্মা আপনি? না। মারিয়াম আম্মা জান আপনি? না। কে কাটলো বলে আমরাও দেখি কাটা, সুহান কেউ কাটেননি? না কাটেননি। আমরা জগতে আগমন করেছি ন্যাংটো হয়ে না কাপড় পরে, উলঙ্গ হয়েছেন না কাপড় পরে এসেছেন? আমরা কেউ যারা বসে আছি একজন আমরা কাপড় পরে এসেছি? সবাই আনন্দ করে আর ও বেচারা আমি এসেছি তাও ঠিক কিনা? আর আমাদের রাসূলুল্লাহ এসে আমাদের মতো কাঁদেননি। আম্মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলেন আমি দেখতেছি আমার সম্মুখে যে বাচ্চা এর নাভি থেকে গিটের উঁচু পর্যন্ত ঢাকা আর মাথায় যেন তেল লাগানো টাটকা তেল টপকে পড়ছে, জোরে বলুন। চোখের দিকে তাকিয়ে দেখি চোখে সুরমা লাগানো, মাথার দিকে তাকিয়ে দেখি চুল আঁচড়ানো, আমি আমে না
রাদিয়াল্লাহু তাআলা না দেখতেছি যে সন্তান পড়ে আছে তার দেহ দিয়ে মৃগ নাভির সুগন্ধ বার হচ্ছে। তিনি আমাদের নবী, ন্যাংটা হয়ে দুনিয়ায় এসেছে আর বলছে নবী আমারা বড় ভাই, নাউজ বিল্লাহ বলেন। যিনি গোপন স্থান আমার রাসূলুল্লাহর ঢাকা, নারী আমাদের নারী কাটা হয়েছে না, কাটা অবস্থায় এসছে। আরে বাবা রে, কে কেটেছে? দাদি নানি। কে কেটেছে? ডাক্তার। কে কেটেছে? নার্স। কে কেটেছে? আয়া। কে কেটেছে? ধাত্রী। কে কেটেছে? ধরণী। আমাদের নবীর কে কেটেছে? দো জাহানের বাদশাহ রে দুনিয়ায় বলো গো শুনতে চাই, জন্ম নিয়ে কচি শিশু কে এমন সেজদাতে রয়, বলো গো শুনতে চাই। দশ মাস ধরে নাভি কেটে কে মায়ের গর্ভে চায়, দশ মাস ধরে অনাহারে কে মায়ের গর্ভে তেরায়, বলো গো শুনতে চাই। জোরে বলো, আমার নবী নাড়ি কাটাও ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আব্বাজি আমার, আমার নবী আপনার নবী পৃথিবীর জমিনে এসেছেন নাভি কাটা অবস্থাতে। শুধু তাই নয় বাবা, আরো বলা হয়েছে না মরুদের অগ্নিকুণ্ড দাউ দাউ করে চলে যায়, সেই অগ্নিতে খলিলুল্লাহ আরামেতে বসে রয়, কার ওসিলাই সেই অগ্নিতে বাগিচা পয়দা হয়, বলো গো শুনতে চাই। দো জাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়, বলো গো শুনতে চাই। জোরে বলো, আমার বন্ধু সোনা মানিকে আরো, আপনার আমার নবী আগমন করেছেন জগতের বুকে, আব্বা আমার মাতা সে তাতে রেখে জগৎবাসীকে জানিয়ে দিয়েছে, ও আমার মাতানেরা অন্য অন্য নবী নবীনদের জামানাতে একটি জায়গা নির্ধারিত ছিল, সেইখানে চা আল্লাহরে বাদাত করা যাবে না। আব্বাজি আমার, আমার নবী জানাতে চাচ্ছেন ও আমার মাতানেরা আল্লাহ পাক তার হাবিবকে জগতে পাঠিয়েছেন, আর আমি সেদাতে মাথা রেখেছি, মানে আমি সহ আমার যত উম্মাত সকলের জন্য তাম পৃথিবীকে মসজিদ বানিয়ে দিয়েছে। শুধু জায়গা যদি পবিত্র হয় আল্লাহর ইবাদত করা যায়। যদি বলুন আমার সোনামানি কেরব, পৃথিবীর জমিনে আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদাতে মাথা রেখে আমাদের জন্য কান্না শুরু করেছেন। শুধু তাই নয় বাবা, এই জগতের বুকে নবী তো যা হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জগতে এসেছেন অনেক কথা আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এমন বাচ্চা জীবনে দেখিনি, বাচ্চা দেখে আমি আমিনা স্বামী হারা বেদনা ভুলে গেছি। বন্ধুরে সোনামানিকেরা, আরবের প্রথা অনুযায়ী অনেক মহিলারা এসেছে বাচ্চা নেওয়ার জন্য, সবাই নিয়ে যায় একটি একটি করে, কিন্তু আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ নিতে আসে না বাবা। এমন সমাতে দেখা যায় ফিরে না যাইয়া হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে বলেন, স্বামী আমার শুনেছি একটি বাচ্চা আছে কিন্তু এতিম, সে ছেলেটার নাকি আব্বা জগতে নাই, ফিরে যাওয়ার থেকে ওই
ওই বাচ্চাটা নিয়ে যাওয়াই ভালো। তাবুটা খাটিয়ে হালিমা তুসাদিয়া রাদিয়াল্লাহু তাআলা ভিতরে প্রবেশ করেছেন, আর যেই ভিতরে প্রবেশ করেছেন আমার রাসূলুল্লাহকে শোয়ানো রয়েছে বাবা, হঠাৎ আমার নবী মুস্কি হেসে দিয়েছে। হালিমা তুসাদিয়া মানে বুঝামে না, এই বাচ্চাটা আমায় দাও, বাচ্চাটা মিলালন পালন করব, তার একটি নজর আমাকে পাগলিনী বানিয়েছে, এইরকম বাচ্চা আমি হালিমা জীবনে চোখে দেখিনি। আরো জোরে বলুন সুবহান। হালিমা তুসাদিয়া রাদিয়াল্লাহু তাআলা না জীর্ণ শীর্ণ, হঠাৎ করে আপনার কিনা আমার আপনার নবীকে কোলে করে নিয়েছেন, মানে কথা বা কতন হালিমা তুসাদিয়া যেন আমার বেটাকে বাফারা বলে কখনো বকাবকি করবে না, যেন কখনো বলবে না, এমন করে বলবে না, ও হালিমা আমার সন্তান যখন আমার পেটে ছিল আমি অনেক আসমানি আবার শুনেছি, 1,24,000 নয়, 1,70,000-এর মতো পয়গম্বর ইমাম জালালউদ্দিন সিউতি বলেন 1,70,000-এর মতো পয়গম্বরের রূহ আমি আমেনাকে মোবারকবাদ দিয়েছি। খবরদার বাচ্চাটা যেন কোনো রকম বিয়াদবি করবে না, তার প্রশংসা কত করব, যতই বলবো তত কম, কোনো রকম যেন বিয়াদবি করবে না। যাই হোক না কেন বাবা, ভিতর থেকে আমার নবী পাকি কোলে করে নিয়ে যেই তাবুতে আসতেছেন সঙ্গে সঙ্গে স্বামী লাফ মেরে উঠেন, কে কে কোথায় বাড়ি তোমার, কেন আমাকে চিনছেন না, আমি আপনার স্ত্রী হালিমা, আমার বিবি 6 মাস অসুস্থ, আমার বিবি জীর্ণ শীর্ণ, তার গালের চামড়া ঢিলা হয়ে গেছে, 6 মাস থেকে তার জ্বর ভালো হয় না, আর তুমি তো আসতেছো সুস্থ শরীরে, চেহারা আরো সুন্দর লাগতেছে, ডাকতে বলে স্বামী গো এই বাচ্চাটা যখন আমি কোলে নিয়েছি আমার দেহের মধ্যে একটা শিরণ শুরু হয়ে গেল, ওগো আমার স্বামী এই বাচ্চাটা কোলে দেওয়ার সাথে সাথে আমার চামড়া ঢিলা গুলো বাচ্চার ওসিলাতে টাইট হয়ে গেছে, ওগো স্বামী বাবা শুধু তাই নয়, স্বামী এই বাচ্চাটাকে যে কোলে নিয়েছি আপনার বিবি হালিমা তুসাদিয়ার 6 মাসের জ্বর বাচ্চার ওসিলাতে ভালো হয়ে গেছে, ওগো আমার স্বামী ভুল বুঝবেন না, আমাকে আপনি সাদরে গ্রহণ করুন, যা কিছু দেখছেন এটা এই বাচ্চার বরকত। জোরে বলুন, আমাদের যদি কোলে নেয় ছোট বাচ্চা, পেশাব করে পায়খানা করে করে না, আমার নবী দো জাহান জগৎকে পবিত্র করতে এসেছেন, যদি কেউ আমার নবীর একটু পেশাব মোবারক পায়খানা মোবারক পাইয়া যেত তার জীবন ধন্য হয়ে যেত। আমার রাসূলের যখন কোনো পেশাবের প্রয়োজন হতো পায়খানার প্রয়োজন হতো আকাশ থেকে একটি আভার নেমে আসতো, আমার রাসূলুল্লাহ খানি পেশাব পায়খানা করতেন, আব্বা আমার সাহাবায়ে রাসূলেরা খুঁজতে যেতেন, কিন্তু পেশাব পাওয়া পেশাব মোবারক পাওয়া যেত না, পায়খানা মোবারক পাওয়া যেত না, শুধু সুগন্ধ বার হতো। নারী রেসালাত হবে না, নারী রেসালাত, কারণ নবী ছাড়া আল্লাহ পাবে না, এটা মাথায় রাখতে হবে। এর জন্য নারী রেসালাত যদি না দেন কমপক্ষে দুটো দিতে হবে, নারী তাকবীর নারী রেসালাত, নবী ছাড়া আল্লাহ পাবো না। নবী কোরআন এনে দিয়েছেন সুবহানাল্লাহ, শুধু নারী তাকবীর নারী তাকবীর যারা করে শুধু আল্লাহ মানে ওই ব্যক্তি ইমানদার নয়, নবী কেউ মানে আল্লাহ কেউ মানে ওই ইমানদার, সুবহানাল্লাহ। এজন্য নবীরও তকবীর হবে আল্লাহরও তকবীর, আল্লাহর ধ্বনি উঁচু হবে রসুলেরও ধ্বনি উঁচু হবে, ঠিক কি না? জোরে বলুন, আরো জোরে বলুন,
আমার কথা বুঝতেছে না, আমার কথা শুনলে অনেকের গা জ্বালা করে, আমরা সারা জীবন দেইনি বলতে ওরা তো ওই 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 দল দেয়, তাতে কি ও দলের নাম আমি করব না, আমার পিছনে ছাপ লাগিয়ে রেখেছে ওই দল দেয়। আরে বাবা, তুমি ওই দল দেয় না বলে একটা দলিল দেখাও না কেন যে রেসালাতের ধনী দেওয়া যাবে না, দলিল দিয়ে বলো, অমুকের দলের নাম করো না, তুমি বলো হাদিস শরীফে আছে বলা যাবে না, হাদিস শরীফ দেখাও, একটা দেখাও মানতে বাধ্য, আর যদি না থাকে তাহলে ওই নবীর শানকে উঁচু করো যার শান আমার আল্লাহ দিয়েছেন, ওয়ারাফান লাকা যিকরাক, মানে আপনি জিকির কো বুলান্দ কিয়া হে, আমি আপনার চর্চাকে পাওয়ারকে বেশি বেশি করেছি। তুমি হিংসা করো, তোমার হুজুর দেয় না তুমি দেওনি, তা যেই দেয় সেই তুমি অন্য দলের করো, কিন্তু আমি বলতে চাই নবী ওয়ালা যারা জান্নাত ওয়ালা তারা, ওলি আল্লাহ পাগল যারা নবী ওয়ালা তারা, যারা অলিকে মানে তারাই তো নবীর শান উঁচু করে, আর তারাই তো আল্লাহকে সব থেকে বেশি আল্লাহর হুকুম পালন করে, ঠিক কি না? আমার কথা রাগ করলেন আব্বা, খুব খেয়াল করুন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে হালিমা তু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কোলে এমন সময় আম্মা জান করলেন কি দুধ পান করাবেন, ইতিপূর্বে হালিমা তু সাদিয়ার আরও আপনার সন্তান ছিল, বেটার নাম ছিল আব্দুল্লাহ, একটি মেয়ের নাম ছিল হুজাইফাও আর একটি মেয়ের নাম ছিল সায়মাও, তিনটি মেয়ে ওনার, একটি ছেলে, ছেলেটার নাম আব্দুল্লাহ। এমনি করে আপনার স্তনে লাগিয়েছেন দুধ পান করাবেন বলে, আপনার আমার নবী এক স্তনে দুধ পান করছেন, অপরটি মুখ লাগাচ্ছেন না, আমার আম্মা জান দিলে দেখবেন স্তনে ১৬টা করে ৩২টি ছিদ্র আল্লাহ দিয়েছেন, যেন আপনার কি না দুধ খেতে গিয়ে বাচ্চা যেন বিষম না লাগিয়ে ফেলে, ছোট্ট ছোট্ট ছিদ্র দিয়ে টুক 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 করে আরামে খাবে, অনেক বাচ্চা আছে কুতুমি করে খেতে যাই আর বিষম লাগিয়ে ফেলে, একদম লেগে আর কি শান্তি, রাগ করছেন বন্ধু আমার, সিদ্ধুর আল্লাহ দিয়েছেন, এতটা গরম হবে না বাচ্চা সইতে পারে না, এতটা ঠান্ডা হবে না বাচ্চা সহ্য করতে পারবে না, এত সুন্দর খাবার আল্লাহ দিয়েছেন, আল্লাহ বলেন বান্দা বান্দি কেন তুই আমি আল্লাহ রে চিনলি না, তুই জগতে আসার আমি আল্লাহ কয়েক মাস আগে তোর মায়ের স্তনে তোর খাদ্য রিজার্ভ করে রেখেছি, আমি আল্লাহ তোর রুজি দেওয়ার মালিক, যে আল্লাহ দুনিয়ায় আসার আগে মায়ের স্তনে আমাদের খাদ্য রিজার্ভ করে রেখেছে সে আল্লাহর ইবাদত করা লাগবে কিনা। আমার আব্বাজি সোনা মানিক হাজার আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো সন্তান দিয়ে বেকুলাতা আরো যেন বেড়ে গেছে, এদিকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এক স্তনে দুধ উনি পান করলেন অপারটি করলেন না, হালিমা তু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ছোট সন্তান তার নাম আব্দুল্লাহ কিন্তু দুধ এখনো ছাইনি দুধ পান করে, সুবহানাল্লাহ বলেন আমার আপনার নবী এখনো তো নবুয়াত এলান হয়নি, আপনি বলছেন নবী কিচ্ছু জানে না, জিব্রাইল আমিন এনে শিখিয়েছেন বলে নবী শিখেছেন, তাছাড়া জানতেন না, বাবারে এখনো কোরআনের বিধান নাজিল হয়নি, কোরআন অবতীর্ণ হয়নি, নবুয়াত এখনো প্রচার হয়নি, বাবা কোরআনের আইন এসেছে পরে, আগে আমার নবী দুনিয়ায় কোরআনের আইন জারি করেছেন, সেই আইনটা হলো এই ভাই ভাইয়ের হক ফাঁকি দিতে পারবে না, এই আইনটা নবী আমার জগতের বুকে এসে সর্বপ্রথম হালিমা তু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কল মোবারকায় দিয়েছে। এখনো কোরআন অবতীর্ণ হয়নি আর আপনি বলেন ৪০ বছরে নবী হয়েছে, আমার আব্বাজি সোনা মানিক আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় স্তনের দুধ পান করলেন, একটি
বাবা আমার আম্মা জানদের ডানে স্তনে দুধের পরিমাণ কম বামে স্তনে একটু বেশি দেখবেন মায়েরা বেশি বেশি করে বাচ্চাদের বামে স্তন পান করায় কিন্তু মায়েদের অনুরোধ করব মা আপনি আপনার বাচ্চাকে স্তনে দুধ পান করানোর আগে আপনি আপনার স্তনটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনার বাচ্চাকে ডান দিক থেকে দুধ পান করাবেন জোরে বলুন সুবহানাল্লাহ বাচ্চাদের শিক্ষক শিক্ষিকা বাবার মা যদি ভালো হয় বাবা বাড়ির স্তম্ভ ভিত যদি ভালো করা যায় কয়েকতলা বিল্ডিং বানালো ছাদ পড়বে না কারণ তার ভিত মজবুত আছে এই ভিত মজবুত করার জন্য মাকে বাপকে অনেক দায়িত্ব পালন করতে হবে সুবহানাল্লাহ বলে আমার মায়েরা কি করে কোথায় বিসমিল্লাহ কোথায় কি না কিন্তু মা পৃথিবীর জমিনে যদি একটু আবিদা জাহিদা হতেন নিশ্চিত ডান দিক থেকে শুরু করতেন আর ডান দিক থেকে শুরু করাটাই আমার আল্লাহ বেশি পছন্দ করেছেন এর জন্য নবীও পছন্দ করেছেন এটা ডান না এটা বাম এটা তো নয় হালিমাতু সাদি আগে লাগাইছেন এদিক যেই লাগিয়েছেন নবী মুখ ফিরিয়ে নিয়েছেন আহা যেই ডান দিকে লাগিয়েছেন রাসূলুল্লাহ মুখ লাগিয়ে টানা শুরু করেছেন সুবহানাল্লাহ হালিমাতু সাদিয়া চিন্তা করেন আমি বামে লাগালাম পান করলেন না ডাইনে আবার ডান থেকে ঘুরিয়ে আমার দয়াল নবীকে বামে লাগাইছেন রাসূলুল্লাহ মুখ ফিরালেন আবার ডাইনে লাগিয়েছেন রাসূলুল্লাহ টুকটুক করে টানছেন সুবহানাল্লাহ হালিমাতু সাদিয়া বলেন দেখেন স্বামীকে বলছে দেখেন বাচ্চাটা আমার একটা পান করছে আর একটা করে না আমার শিশু নবী জানাতে চান আম্মা ভাইয়ের হক ফাঁকি দেওয়া আল্লাহ আমায় নিষেধ করেছেন তাই আপনার সন্তান আব্দুল্লাহ সে খুদাই থেকে যাবে তাও আমি নবী ওটাই পছন্দ করেছি যেটায় পরিমাণ মাত্রা খাবার কম আর যেটা বেশি সেটা আমার দুধ ভাইয়ের জন্য বরাদ্দ করেছি নাম রহমাতে ভরা নবী এর নাম দয়াল নবী শুধু তাই নয় আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা নানান দিতামনি স্বামী স্ত্রী দুইজনা নিয়ে যান আব্বা আমার আমার রাসূলুল্লাহকে নিয়ে বসে আছেন হালিমাতু সাদিয়া বাবা উটনিকে বলতে হয় না উট তুই চল উটনি চলতেছে দ্রুত গতিতে লোকাল ট্রেন আছে বাবা দুরন্ত আছে এবং সুপার ফাস্ট আছে আছে না ট্রেন আছে না সুপার ফাস্ট বলে এখান থেকে দিল্লি যাবে মাত্র চার জায়গায় দাঁড়াবে আর এটা কোথায় বলতো শিয়ালদার থেকে হাসনাবাদ যাবে যত স্টেশন সব জায়গায় দাঁড়াবে আমার হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যে উটনিতে আপনার কিনা রাসূলুল্লাহকে নিয়ে যাচ্ছেন যেন দ্রুত গতিতে ফাস্ট প্যাসেঞ্জার সুপার ফাস্ট এমন সময়তে আপনার আগিয়ে যাচ্ছেন সবাই বলছেন হালিমার কোলে কত সুন্দর বাচ্চা দেখেন কত সুন্দর বাচ্চা দেখেন সবাই নিজ নিজ বাচ্চা দেখেন কোলে আর আমার রাসূলুল্লাহকে দেখেন যারা দেখে চোখ যেন তাদের ঝলসে যায় পূর্ণিমা চাঁদের থেকে সুন্দর জোরে কোন সুবহানাল্লাহ হালিমা গো তুমি কি উটনি পাল্টে দিয়েছ হালিমা তো সাদিয়া বলে না না আমার জীর্ণ শীর্ণ রোগা কৃষ্ট উটনিটাও এই বাচ্চার বর কতে সবল হয়েছে জোরে বলুন আমার আব্বাজি সোনামানি কে আর প্রত্যেক জায়গাতে গজল আছে বেশি বলবো না ওয়াজে করি আমার আব্বাজি সোনা মানিক নবী দাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে নি হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা এগিয়ে গেলেন সবাই রাস্তায় যারা বলা বলি করে তারা চলছিল সবাই বলে বাড়ি যাওয়ার আগে চলো না এক ঝলক দেখে মন ভরিনি ওই বাচ্চাটাকে একটু নয়ন ভরে দেখি জোরে সবাই আম্মা জানের বাড়িতে ভিড় লাগিয়েছেন হালিমা কি ভালো গেছ তুমি কি ঝলক দেখাইছো তুমি এত সুন্দর বালক জীবনে দেখিনি ও হালিমা তো সাদিয়া আল্লাহ তাআলা আমাদেরকে একটু
ওই বাচ্চাটা দেখাও, আমরা বাচ্চাটাকে দেখতে চাই, জান ভরে দেখতে চাই। যারা পথিমধ্যে এসে এসে আমার রাসূলুল্লাহকে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে ভিড় লাগিয়েছে দেখার জন্য, রাস্তায় আসতে যত বেদনা যন্ত্রণা কষ্ট হয়েছে, আমার রাসূলুল্লাহকে দেখার সাথে সাথে আমার নবীর ওসিলায় আল্লাহ সবার কষ্ট দূর করে দিয়েছে, সবাই সুস্থ। কার বরকত? আপনি পাকের বরকত। সবাই বলে হালিমা বাড়ি যেতে মন চায় না, জান ভরে না বাচ্চাটাকে দেখে। সুবহানাল্লাহ। কান আমার দরুদি নবী, আমার দয়াল নবী চেহারা মোবারক সবাই দেখতে থাকে, এমনকি মানুষের ভিড় লেগে যায়। আব্বাজি আমার নবী পাক গেছেন, যে বকরিগুলো স্তনে দুধ ছিল না সব দুধে ভরা হয়ে গেছে, বাবা এলাকায় সুগন্ধ বার হয়। সবাই বলে কি ব্যাপার, এরকম গন্ধ কেন, কোথায় কোথায় গন্ধ, কোথায়? কেতাবের মধ্যে আসতেছি, সবাই সকালবেলা বেরিয়ে বাবা আমার খুশবু চিন্তা ভাবনা করে সবা গিয়ে আসতেছে, এসে দেখে অন্য সব এলাকা সুগন্ধময় হয়েছে। এই সুগন্ধর ফ্যাক্টরি হালিমাতু সাদিয়ার বাড়িতে লেগেছে। সবাই দেখতে আছে হালিমা, এ আমার রাসূলুল্লাহকে দেখতে দেখতে কারো মাথা ব্যথা ভালো হয়, পেট ব্যথা ভালো হয়, দেহের যন্ত্রণা ভালো হয়, আমার রাসূলুল্লাহকে দেখেন মানুষের মধ্যে হুজুম লেগে গেল। ও হালিমা, আমার রাসূলুল্লাহকে আরাম করতে দেন। হালিমাতু সাদিয়া ব্যতিব্যস্ত হয়ে যান মানুষকে নিয়ে। হালিমাতু সাদিয়া, আপনি কি কখনো আমার নবীর দোলনাকে দুলিয়েছেন? না না না, কখনো দোলাইনি। আমি হালিমাতু সাদিয়া দেখি অটোমেটিক দোলনাটা দোলাতো, দুলতে থাকতো, কে দোলাচ্ছে? আল্লাহর ফেরেশতা জিবরাইল দোলনা দোলাতো জোরে। আমার নবী দোলনায় শুয়ে আছেন, আকাশে চাঁদের দিকে দেখছেন, শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতের ভোর গেলে মার সালাম জানাই, নবীর এক ইশারায় গাছে সালাম জানাই, আসমানের চাঁদ জাগার খেলনা, মাগো তোমার লালের নাই তুলনা। সামানা দিওয়ানা জোরে জোরে বলুন না। অনেকে বলছে হুজুর আমরা তো এসব শুনি, নেটে আসে, কিন্তু কিছু করার নেই, আমাকে লিখিত দেওয়া হয়েছে রাসূলুল্লাহর জীবনী, যার কারণে আমি করছি, নইলে করতাম না। আমার আব্বাজি সোনা মানি গেরাব, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্তটা এত সুন্দর, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মহামানব যেমন, তার জীবনটা সর্বশ্রেষ্ঠ জীবন জোরে বলুন। শুধু তাই নয় বাবা, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে টুকটুক করে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার ঘরে মানুষের ভিড় লেগে যায়, এমন কি সবাই এসে বলতে যেন হালিমা, ও হালিমা, এই বাচ্চাকে দেখতে দেখতে রোগ ভালো হয়, চোখের যে ব্যথা ভালো হয়, মাথার যন্ত্রণা ভালো হয়, যত রকমের মহামারী সব সুস্থ হয় ভালো হয়। আমাদের একটু ইচ্ছাও, এই বাচ্চাটার পানি যদি লাগতো, একটা হুজুম হাউস তৈরি করেছে, ওই হাউজে আমার রাসূলুল্লাহ একবার পা দিয়ে দিয়েছেন, নিজের কদম মোবারক রাখিয়েছেন, লাগিয়ে দিয়েছেন, আর ওই পানি তাবারকান সবাইতে বোতলে পাত্রে ভরে ভরে নিয়ে যায়, যে রোগের জন্য পান করে আল্লাহ তাদের রোগ মুক্ত করে দেয়। তোমার আমার পা দিলে এ রাহমাতাল্লিল আলামিনের কদম মোবারক। সুবহানাল্লাহ। আব্বাজি আমার দিন যায় রাত আসে, এলাকার সমস্ত মানুষেরা সবাই বলতে থাকে, বাচ্চারা আব্দুল্লাহ যেখানে বকরি চড়াবে তোরাও সেখানে বকরি চড়াবি, কারণ আব্দুল্লাহর বকরিগুলো কত সুন্দর, আর তোদের এমন অবস্থা কেন? এ সব কিছু বুঝতে পেরেছে আমার নবী ওই এলাকায় আগমন করার জন্য। জোরে বলুন, ই বাবাজি না আমার দিন যায় রাত আসে, যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতের রোগী
নবী জগতের বুকে রহমতে ভরা নবী আপনার চলাফেরা করতে লেগেছেন। আব্দুল্লাহ একদিন এসে বলছেন, ও আম্মা যান আমার দুধ ভাইকে সঙ্গে করে দিলে আমরা দুইজনাতে চলে যেতাম। নবী আমার ছাগল চরাননি, জিন্দেগিতে রসুল আবাদা খালি করেননি, আমার নবীকে রাখাল বলা যাবে না। কিন্তু আমার নবীজি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে গিয়েছিলেন, কেন গিয়েছিলেন? বাঘ হরিণীদের সঙ্গে আমার নবী সাক্ষাৎ করতে যেতেন। আর অনেকে বলে নবী আমার রাখাল ছিল, রাখাল বলে যারা তাদের ব্রেনে ওই পোকা সার পোকা লেগেছে। একটা হাদিস দেখাও যে আমার নবী বকরি চড়িয়েছে, রসুলুল্লাহ চড়াননি, আব্দুল্লাহর সাথে নিয়ে গেছেন, কারণ একা ভালো লাগে না, আমার রসুলুল্লাহর চেহারা দেখতে বড় মজা লাগে। ঘটনা শুনুন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে নিয়ে যাচ্ছেন সাথে করে, বকরিগুলো আগে যায় না, আমার নবী আগে যায় বকরি পিছে যায়। জোরে বলো, হঠাৎ করে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবী পাককে একটা বৃক্ষের নিচে বসাবেন বলে বলছেন, ভাইজান আমার দুধ ভাই আপনি এখানে বসুন, ওই গাছের ছায়া ছিল অন্যদিকে, আমার নবী যেই গেছেন গাছ ঘুরে আমার নবীর মাথার উপরে ছায়া প্রদান করেছে। আব্দুল্লাহ আশ্চর্যজনিত হয়ে গেছে, জোরে বলো। আরে রাত অনেক হয়ে গেছে, ছেড় দিতে হবে তো। কালকে জাগবেন তো? আর আপনারা অনেকে চিন্তা করছেন যে হে কালকে জাগ দিয়ে চলো বাড়ি যাই, রাত অনেক হয়েছে, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে শোবো। আজকে তাবারকও দেবেন, কাল কি তাবারক? খিচুড়ি হবে, সুবহানাল্লাহ। আচ্ছা যাক, আমি আর একটুখানি বলি বাবা, বলবো নাকি? আচ্ছা আপনার একটু কাছে গুছিয়ে আসেন তো, যে কজন থাকেন একটু কাছে আসেন, যদি মনে করেন চলে যাব তাহলে আপনি এখন থেকে যান। যে কজন থাকবে সেগুলোকে নিয়ে আমি এবার রসুলুল্লাহ এবার বাল্য জীবনের আরও কিছু ঘটনা শোনাবো ইনশাল্লাহ। যারা মনে করেন বাড়ি যাব, আপনাদের বিনা দ্বিধাক বাড়ি চলে যান, আর যারা মনে করেন শুনবো তারা কাছে আসুন, একটু কাছে আসুন। ইয়া নবী, কাছে আসুন। সালাম আলাইকা ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহি নবীজি গো, ও গো নবীজি তুমি যে নূরেতে পয়দা, সেই নূরে তাম্মাম জাহান পয়দা, তুমি যে কাবার কাবা, আশিকদের গলার মালা নবী, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ, সাইয়্যিদিয়া রাসূলাল্লাহ, উম্মতের দরুদি ইয়া হাবিবাল্লাহ। নবী গো তুমি যে ঘুমাও না রাতে, দেখা দাও আশিক দের সাথে, ডেকে নাও তোমার রওজাতে, দরুদ সালাম দিতে, আনবি সালাম
রসুল সালাম, ইয়া হাবিব সালাম, সাইয়েদিয়া রসুল আল্লাহ, উম্মতের দরুদি ইয়া হাবিব আল্লাহ, মদিনার পানে চাহিয়া কদিজে গজল গহিয়া, দিবেন গো পর্দা উঠায়া, দেখিব নয়ন ভরিয়া, নবী সালাম, আয়া রসুল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহি ইয়া রাব্বি বাবারা রাগ করছেন আমার প্রতি, বলবো আমি কিছু না ছেড়ে দেব, সুবহানাল্লাহ বলুন। মহব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নো বাড়িতে এসেছেন, মা মামা কি হয়েছে বাবা, আব্দুল্লাহ চাচাও কেন বাবা, আম্মা জান কি বলবো, ভাইজানকে সাথে করে নিয়েছি, গাছ তার ছায়া ফিরিয়ে ভাইয়ের ওপরে প্রদান করেছে, মা জননী শুধু এতটুকুই নয়, বকরি ছাড়তে যখন দূরে গেছি দেখি আমার ভাইজান যে বৃক্ষের নিচে বসে আছেন, ওই গাছে অনেক পাখি, যেন আমার দুধ ভাইকে কি বলা খাওয়া করে, আমার দুধ ভাই তাদের সঙ্গে কথা বলে। হাবিমা তো সাদিয়ার দিয়ে আল্লাহ তালা না বলেন, বাবা রে আমি বুঝেছি এই শেষ জামানার পয়গম্বর, আর আম্মা আমাকে অনেক কথাই না বলেছিল, দেখবে যেন কোনো ক্ষতি না হয়, জোরে বলুন সুবহানাল। আব্বাজি আমার, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি করে আপনার জান আছেন প্রতিদিন, কোনো অসুবিধা নাই। একদিন আব্দুল্লাহ আবার ছুটে আসছেন মায়ের কাছে, খবর কি বাবা, এত চেঁচাও কেন বাবা, আম্মা জান আজ আমি দেখতেছি আমার ভাইজান, আমার ভাইজানকে আপনার কিছু সিংহবাঘ ঘেরোয়া করে নিয়ে বসে আছে, ও বাবা হিংস্র জীব দেখে আমি আব্দুল্লাহ পরেশান ভয়ে পালিয়ে এসেছি, জানি না এখন কি অবস্থা। এই কথা যখন উনি বলেছেন, হযরত হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বেতাব হয়ে আগিয়ে চলেছেন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন আম্মা জান আসতেছেন, সঙ্গে সঙ্গে আমার নবী পাকের ইশারা পেয়ে সমস্ত জীবগুলো জঙ্গলে প্রবেশ করে, জোরে জোরে কান সুবহানাল্লাহ। এই শোনা মানি কেন, হালিমা তো সাদিয়া বলেন, বাবা রে আর আমি তোমাকে জঙ্গলে আসতে দেব না, যদি কোনো রকম ক্ষত হয় আমি মায়ের কাছে তোমার কি জবাব দেব, না তোমায় যেতে দেব না। হালিমা কি জানে ওই বাঘ জীবন পেত না যদি আল্লাহ আমাদের নবীকে না বানাইতেন।
তাই বাবাজি আমার সোনা মানিকের হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহ তাআলা নাও কয়েকদিন আর যেতে দিলেন না বেটার সঙ্গী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা একা একা যান হঠাৎ আবার ছুটে আসতেছেন মা গো আজ তিন দিন যাওয়া হয় না আমার দুধ ভাই জানলাও কিন্তু আজ তিন দিন হয়ে গেছে আজ আমাদের বকরি একটি বাঘে ধরে নিয়ে গেছে ও মা জননী আশ্চর্যজনক হয়ে গেল এখন উপায় কি হালিমা তো সাদিয়া বলেন বাবা রে ওই বকরি কই যেটা তোমার দুধ ভাইকে দুধ পান করানো হয় বলে মা ওই বকরিটাই তো নিয়ে গেছে সন্ধ্যার আগে আমি যখন ফিরে বাড়ি আসতেছি দল থেকে বকরিটাকে বাঘ ধরে নিয়ে চলে গেল হালিমা তো সাদিয়া বলেন চলো বেটা দেখি কি হয় আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আম্মা জান চিন্তা করবেন না দেখি বাঘের কত ক্ষমতা আমার আম্মা জানকে কাঁদিয়ে দিয়েছে আব্বাজি আমার রহমতে ভরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে আগে হালিমা তো সাদিয়ার সাথে দুধ ভাই আপনার আব্দুল্লাহর সাথে আছেন রওনা দিয়েছেন নবী আমার হঠাৎ আমার নবী আওয়াজ দিচ্ছে আমার আম্মা জানকে কেন কাঁদিয়েছ আমার বকরিটা ফিরিয়ে দাও সঙ্গে সঙ্গে বকরি ফিরিয়ে এসেছে বকরিকে আমার নবী জিজ্ঞাসা করেন ও বকরি বলো না তোমার কোনো অসুবিধা হয়েছে জি বকরিটা তো মানে কথা বলে নবী গো সারা রাত এই জঙ্গলের জীবগুলো আমাকে এত সম্মান করেছে এত স্নেহ যত্ন করেছে সবাই খেরোয়া করে বসেছিল সিংহ আরাম করে না যদি বাঘে তাকে আঘাত করে হাতি আরাম করে না সিংহতে যদি আরাম আঘাত করে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিয়াদবি করার জবাবদিহি করতে পারবো না আর এমনি করে নবী গো এক জায়গায় হরিণি এক জায়গায় সিংহ এক জায়গায় বাঘ এক জায়গায় হাতি যত জঙ্গলের জীব একত্রিত হয়ে সারা রাত আমায় ডিউটি দিয়েছে তাদের জবানে আমি বুঝি একটাই যেন শব্দ রহমাতের নবীকে দেখার বাহানায় আমাকে তারা আটক করে রেখেছে যে রসুলের দিদার করতে বাঘ হরিণ সিংহ পাগল সেই নবীজিকে দিদার দিতে আল্লাহও পাগল ডাক দাও মুসা নবী আমায় দেখার আশা করবে আর জিব্রাইল চলে যাও বোরাক নিয়ে গেলেমান ফেরেস্তা নিয়ে হুর গেলেমান নিয়ে আমার হাবিবকে আমি নেমন্তন্ন পাঠিয়েছি নিয়ে এসো মুসা নবী দেখার আশা জাগ আর আল্লাহ আমার নবীকে দিদার দেওয়ার জন্য নেমন্তন্ন পাঠিয়েছেন জোরে বলুন আব্বাজি আমার ওই নবীর উম্মত যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আপনার সিংহ বাঘ হরিণী ভালোবেসেছে শুধু তাই নয় বাবা আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাওয়ার সম্পর্কে সরকারে আলা হযরত অনেক কিছুই লিখেছেন বাবা তার যদি সালামটা দেখা যায় তার মধ্যে অনেক কিছুই আছে কিন্তু আপনারা বুঝবেন না জন্য আমি সব বলতে চাচ্ছি না উর্দু ভাষা তো যাই হোক বাবা আমার সোনাবাণী কে খুব ভালো করে বুঝুন এক কথায় বুঝুন আল্লাহ আমাদের নবীকে এত পাওয়ারওয়ালা বানিয়েছে ছাগল বকরি বলো কি ব্যাপার রাতে তোমার কোনো ভয় হয়নি হুজুর সারা রাত তারা ডিউটি দিয়েছে আমার নবী পাক জিজ্ঞাসা করেন কেন আমার আম্মা জানকে কাঁদিয়েছো হুজুর মাফ করুন তিন দিন যখন দিদার পেলাম না আমাদের মনে ব্যাকুলতা দেখা দিয়েছে আপনার নুরানি চেহারা জিয়ারাত করার জন্য হুজুর গো তাই আমাদের মধ্যে সিদ্ধান্ত হয়েছে হালিমা তো সাদিয়ার বকরি যদি ধরে আনা যায় ওই বকরি ছুটাতে রহমাতের নবী আগমন করবেন আর এই বাহানাতে আমাদের দিদার হইয়া যাবে এ বাবা তাই তো বলেছি আয় খোদাও এ ঘুমান্ত তাকদীর জাগিয়ে দাও চোখ দিও সত নবী রওজা দেখিয়ে দাও ঠিক কি না সোনার ক্ষমতা তুমি আমায় দিও সো খোদা
মসজিদে নববীর মুঝে আজান শুনিয়ে দাও আয় খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও চোখ দিও সোত নবীর রওজা দেখিয়ে দাও যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন সে হাতে না পীর রওজা জালি ধরিয়ে দাও জোরে বল মনে আশা আছে নি আল্লাহর কাছে কাঁদেন আল্লাহ আমাদেরকে মদিনার মেহমান বানিয়ে নাও যারা একবার গেছে ভুলতে পারে না সারা জীবন কখন মদিনায় যাব আর যারা যায়নি আল্লাহ তাদের যারা গেছে আবার যাওয়ার সুযোগ দাও আর যারা মোটে যায়নি আল্লাহ অন্তত জীবনে একবার মদিনার মেহমান বানিয়ে নাও জোরে বলি আল্লাহুম্মা আমিন বাবাজি আমার আমার নবীর প্রশংসা করে আমি শেষ করতে পারবো না আমার রসুলুল্লাহর প্রশংসা আমি তো কত ছেড়ে ছুড়িয়েছি তা মনে করলাম যে আমি একটু ঘটনা আরও আগিয়ে নিয়ে তাও সম্ভব না পনি বারোটা বাজে আবার এনাদের আবার চাহাত হলো ভাইজান একটু কালেকশান আমাদের একটুখানি করে দিতে হবে তা আপনারা যদি কিছু দেন জোর কারো করবো না জোর কারো করবো না কারণ আমি জানি কালকে লোক একটু বেশি হবে আর কাল শেষ দিন আর আমার এ দিনে হয় না কারণ আমি বাংলাদেশে যাওয়ার লোক এবার যেহেতু ভিসা পাইনি তাই আমার পীর আব্দুলাজিজ নকশাবন্দি রহমাতুল্লাহ আলীর খলিফা আমার পীরের নাম মোহাম্মদ সাদিক রহমাতুল্লাহ আলী আমি নকশাবন্দিয়া মোজাদ্দেদিয়া তরিকায় বায়াত আমাদের দোসরা ফাল্গুন বাংলাদেশের তেসরা ফাল্গুন প্রোগ্রাম হয় মানে ওদের তিন তারিখ একদিন আগে বুঝতে পেরেছেন ইংরেজিটা আবার ঠিক আছে কিন্তু বাংলা ওদের একদিন আগে আমাদের কালকে দুই তারিখ তো বলে ওদের তিন তারিখ তো ওদের তেসরা ফাল্গুন প্রোগ্রামটা হয় আমাদের দুই তারিখ হয় এর জন্য আমি দুই তারিখে প্রোগ্রাম নিতে পারি না বাংলাদেশে যাব এবার ভিসা হয়নি এবার কিন্তু হয়নি বলে এক বছর ধরে অপেক্ষায় বসেছিল যেসব লোক যে যদি আপনার বাংলাদেশে যাওয়া হয় তাহলে যেতে হবে না আমাদের দাওয়াত নিতে হবে না যদি না হয় তা যেতে হবে তাই কালকে আছে দেগঙ্গায় ওই আপনার ওখানে একটা প্রোগ্রাম আছে ইনশাআল্লাহ তাআলা কিন্তু আগামী থেকে আর সম্ভব হবে না কারণ লকডাউন তো কেটে গেছে ভিসা ইনশাআল্লাহ তাআলা পাচ্ছে তবে রুগীরা পাচ্ছে ব্যবসায়িকরা পাচ্ছে বিশ্বাস ইমার্জেন্সিগুলো পাচ্ছে এমনি আমভাবে দেওয়া হয়নি বাবা এমন কেউ আছেন যে আপনার আগামী বছর জালসার জন্য ১,০০০ টাকা দিতে পারে বলুন বেলালি গজলটা একটু কিছু দিলেই তো বলতাম কিছু দিলে বলতাম আপনি সবার সব তা আপনি না দিলে শুরু হয় আপনি যখন এত এত লোক থাকার পরও সব বলিনি আপনি বলেছেন কি দেবেন বলে ১,০০০ কি নাম মোহাম্মদ মফিজুল মণ্ডল ১,০০০ নারী তাকবীর তাকবীর হয়নি আরো জোরে নারী তাকবীর নারী রেসালাত নারী বেলায়াত নারী তাকবীর আল্লাহ আমার ভাইজানের দান কবুল করে নাও আল্লাহ পাঞ্জে গানা নামাজি তার সন্তানাদি সকলকে বানিয়ে দাও আরো জোরে বলুন আমিন কি গজল শুনতে চেয়েছে বেলালি গজল আচ্ছা আপনারা কি শুনতে চান বলবো আমি জোরে বলুন বলবো একটু কিছু দেন একটু দেন বাবা একটু কিছু দেন রাত বেশি করবো না মোহাম্মদ আব্দুল খালেক বিশ্বাস ১,০০০ নারী নারী রেসালা আল্লাহ কবুল করে নাও আল্লাহ দানকে তুমি তাদের নিয়ত অনুযায়ী সব দান করো জোরে বলি আমিন আরেকটু আরেকটু কি নাম মোহাম্মদ কোমর উদ্দিন ইনি ইনি আব্দুর রউফ ২,০০০ কোনটা ১,০০০ টাকা দেবেন কোমর উদ্দিন সর্দার তো নারী তাকবীর আরো জোরে নারী রেসালাত আব্দুর রউফ সর্দার ১,০০০ নারী তাকবীর আরেকটু আরেকটু আরেকটুখানি আমার মায়েরাও শুনছেন সুবহানাল্লাহ নগদই ৫০০ কি নাম
রোহিত সর্দার 500 টাকা নগদ। নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর, নারী রেসালাত, আয় আল্লাহ কবুল করো আল্লাহ, রুজিতে বরকত দাও আল্লাহ, সকলের মনের বাসনা পূর্ণ করো মাওলা। আল্লাহ মা নেই, বাপ নেই, দাদা দাদি নেই, কতজনার আপনজন কবরে চলে গেছে আল্লাহ আপনি সকলের কবর জান্নাতের টুকরা বানিয়ে দিন, জোরে বলুন আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। আর একটু হয় না বাবা, 1000 করে অন্তত 10-20 জন তো হওয়া দরকার, 4 জন হয়েছে মনে হয় নাকি? না না, 4 জন, আব্দুর রউফ একজন, আর আমার ওই কি কোমরউদ্দিন ভাই একজন, আর এই ভাই একজন, 4টি হয়েছে না? 4টি হয়েছে, আমি হিসাব করতে 4টি, আর এই 500 সাড়ে 4টি, সাড়ে 4টি। আচ্ছা আর একটু হয় না বাবা, অন্তত 10টা মানুষ 1000 করে দিলে তো হয়। কালকে সৈয়দ আলী বিশ্বাস 1000, আমার নবীর মহব্বতে দেন, অলি আল্লাহর প্রেমে দেন, মা বাপের জন্য আল্লাহর রাস্তা দান করেন, আছেন? তাহলে 5 নম্বর হলো 1000, 6 নম্বরে কে আছেন? 6 নম্বরে আমি বদল ইনশাল্লাহ বলবো, ইনশাল্লাহ বলবো, শোনাবো, যদি আল্লাহ নিঃশ্বাস রাখেন এ বলার মতো ইনশাল্লাহ আমি আপনাদের শুনিয়ে তাই যাব, আছেন? আর একটু আর নেই কেউ? 1000 করে 6 জন হয়েছে, 5 জন হয়েছে না, 5.5, একটু দেখেন, একটু একটু যত এদিকে মিটার উঠবে আমার তত পাওয়ার বাড়বে, একটু দেন বাবা, সোনা মানিক আমার, জি একটু যদি কারো সাবিত সাবিত সর্দার 1000, নারী তাকবীর। আল্লাহ আমি হয়তো জানি না কোন নিয়তে দেয়, আল্লাহ তুমি সকলকে নবী মাখা বানিয়ে দাও, জোরে বলি আমিন। কটা হলো, কটা হলো? 6টা হয়েছে, 7 নম্বরে ও যুব, ও বাবা, 12,000-15,000 টাকার মোবাইল থাকে, আল্লাহর নবীর মহাব্বাতে 1000 টাকা দেওয়া যায় না বাবা? 1000 টাকা আমার মায়েরাও দিবে, দেখো মায়েদের কাছে দু একজন কমিটি ছেলে পাঠিয়ে দাও, মায়েরা দিবে, আমি সকলের জন্য দোয়া করব যেন আল্লাহ স্বামী স্ত্রীতে গণ্ডগোল না হয়। এই লকডাউনে অনেকে, জি জি জি, আমার একজন কোন মা 1 খতম কোরআন শরীফ 3000 কলেমা পড়েছেন আমার দয়াল নবীর নামে, ওটা ইনশাআল্লাহ তাআলা দোয়া বক্সে দিতে হবে। কি নাম? সাইফুদ্দিন গাজী, নার্সিং হোমে আছে, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করি, মা বাপের মনে কি বেদনা, সন্তান যদি হসপিটালে থাকে বাসায় ভালো লাগে না, আল্লাহ তুমি তাকে রোগ থেকে মুক্তি দাও, শেফায়ে কামেলা দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। অবশ্যই দোয়া করব শেষে, একটু হয় না বাবা, একটু হয় না, দেখুন বেশি জোর করব না, যেহেতু 12 বাজতে যায়, আমি জানি আমার 9টা 11টার সময় লিপিবদ্ধ তাই, কিন্তু আমি একটু 15-20 মিনিট মতো কম বেশি লেট করেছি বলে আমি পুরো একদম দেখেন টাইম আপ করে দিয়েছি, বল বাবা, হয় না একটু হয় না? আমি কালেকশন জানি, আমি আজকের কালেকশন করার পরিবেশ না, আগামীকাল পরিবেশ, তারপরও ওনাদের কথা রাখতে 10,000 টাকা অন্তত হোক, 6টা হয়েছে, আর 4টি বাবা হয় না, 4 জন ব্যক্তি, এমনও মানুষ আছেন আপনাদের ভিতরে দান করেন, একাই 10,000-15,000 দেওয়া ব্যক্তি আছেন, তবে নিয়ত করতেছেন যে কালকে দেব, এরকম ভাব আছেন, অসুবিধা নাই, আমি গোনাগারে দোয়া নিলেন না তা তো কি হলো, আরও তো আছে, দিবেন কালকে, তো আজ আমার কাছে একটু শরিক হন, কাল বেশি করে দেবেন, আজ একটু শরিক হন। অনেকে যাচ্ছে লাখ লাখ টাকা নিয়ে, আর একজন মহিলা যাচ্ছে শুধু একটা সুতোর বান্ডেল নিয়ে, তুই বান্ডেল নিয়ে কি করতে যাচ্ছি? তো ওরা যাচ্ছে কিনতে আর আমি যাচ্ছি শরিক হতে,
তা আপনি বেশি না কেনেন অন্তত শরীক হন, কাল বেশি দেবেন। ছয় নাম্বার হয়েছে আর একটু হয় না বাবা, দেখুন খেয়াল করুন। তা ওই বেলালি গজলটা বলবো না, অন্য একটা গজল আমি বলবো, বলবো গজল সুবহানাল্লাহ বলেন আরো জোরে, আল্লাহর হাবিব নবীজি আমার প্রিয় রসুল, তার প্রেমে পরাণ আমার রয় যেন মশগুল, আল্লাহর হাবিব নবীজি আমার প্রিয় রসুল, তার নূরের ওসিলাতে বাঁচি মায়ের হজমেতে, সেই নবীজির মহাব্বত কেন কর ভুল, আল্লাহর হাবিব নবীজি আমার মুহাম্মদ রাসূল, সুবহানাল্লাহ, তার প্রেমে পরাণ আমার রয় যেন মশগুল, আল্লাহর হাবিব নবীজি আমার মুহাম্মদ রাসূল, ওই নবী নূরের বলে নমরুদের ওই মহানলে, খলিলুল নাহি জলে, খলিলুল নাহি জলে আগুন হলো ফুল, আল্লাহর হাবিব নবীজি আমার মুহাম্মদ রাসূল, সুবহানাল্লাহ, কথা বুঝতেছেন? একটু টাকা না হলে গজলও বাড়ে না, আমারও বলতে ইচ্ছা হয় না। মোসা নবী তোর পাহাড়ে বেহোশ হলো দেখে সেই নূরে, মোসা নবী তোর পাহাড়ে বেহোশ হলো দেখে যে নূরে, সে নূর এলো মায়ের উদারে, সে নূর এলো মায়ের উদারে, নূরের পুতুল, আল্লাহর হাবিব নবীজি আমার মুহাম্মদ রাসূল, সুবহানাল্লাহ, নতুন গজল না একদম নাই, আরো খেয়াল করুন। ইউনুস নবী মাসের উদারে আল্লাহর নাম জপ করে, ইউনুস নবী মাসের উদারে আল্লাহর নাম জপ করে, দয়ার নবীর নূরের বলে, দয়ার নবীর নূরের সিলায় পাইল সে পারের কুল, আল্লাহর হাবিব নবীজি আমার মুহাম্মদ রাসূল, সুবহানাল্লাহ, যাই যদি দোজখে চলে পূর্বে না ওই নূরের বলে, যাই যদি দোজখে চলে পূর্বে না ওই নূরের বলে, জপরে ওই নাম হরদম দেলে পরাণ বুলবুল, আল্লাহর হাবিব নবীজি আমার মুহাম্মদ রাসূল, সুবহানাল্লাহ, সে নূর থাকলে কলবেতে নাজাত পাবে হাসরেতে, সে নূর থাকলে কলবেতে নাজাত পাবি হাসরেতে, সেই নূরের জ্যোতিতে পার হবি পুলসিরাতের পুল, আল্লাহর হাব
হাবিব নবীজি আমার মুহাম্মদ রাসূল। সুবহানাল্লাহ, টাকা নাই তো বেলালের গজল নাই, 10,000 দরকার। একজন বোন আমার এক খতম 22 পারা পড়েছেন, আর তার স্বামীর নামে 10,000 কালেমা পড়েছেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ। কত কাজল বিশ্বাস কি? হ্যাঁ হ্যাঁ, মোয়াজ্জেমের মা 200 টাকা, আর ময়রি মোল্লা 200 টাকা। কাজল বিশ্বাস একটি কোরআন শরীফ, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, 4 জন ব্যক্তি 1,000 করে হয় না? মাত্র 4 জন হয় না? দেখুন দেখুন, না হলে আমি গজলও বলবো না, দোয়াও করবো না, থাক বাড়ি যাব না, বসে থাকি। দিলে হয় বলে হুজুর আপনিও দিবেন না, আপনিও বলবেন না, আমরাও দিব না, দেখি কে কতক্ষণ বসে থাকে। সেই একজন আর স্বামী স্ত্রী এত জেদ ধরেছে, মানে খাবে পুকুরেই মাছ একটা নড়েছে, বুঝতেছেন? তা বলে যে মাথা খাবি, কই টাকা দিচ্ছ? কথা কয় না, টাকার বেলায় ফাঁকা। সুবহানাল্লাহ, আমার আম্মা জান বোনেরা যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ করবো, সন্তানকে আপনি কোরআন পড়ে ঘুম দেবেন, দরুদ পড়ে জাগাবেন, যেটুকু মুখস্থ আছে সেটুকু পড়বেন, ঘুম দেবেন, গান গেয়ে যেন ঘুম দেবেন না। আপনারা ঘরের ভিত মজবুত করুন, বাচ্চাগুলোর ভিত যদি মজবুত হয় তাহলে ওই বাচ্চা নিশ্চিত আপনাকে বুঝবে, সম্মান দিতে শিখবে, ছোট্টবেলা থেকে বুঝাবেন এটা আব্বার পা, এটা মায়ের চটি ব্যবহার করা, এটা আব্বার চটি ব্যবহার করা, এতে পা দিতে নেই। বাচ্চা বুঝবে আব্বা মায়ের চটিতে পা দিতে নেই, সেই বাপকে ধরে মারবে না। নেই নেই, 4 জন হবে না, পুড়িয়ে সর্বনাশ। হেখোকা মানাই তো, তুমি গোটো কন্যাচ্ছ সব ঠিক আছে, কিন্তু তুই কই কই? আমার আম্মারা দিচ্ছে না, ওদের জন্যই তো দোয়া হবে, টাকা দেখ আসুক টাকা, ইনশাল্লাহ আসলেই দোয়া হবে। আর এরাও সালাক খুব জানে যে প্রথম দিন রাখবো, শেষ বক্তা, তার মানে ও 2 ঘন্টা 2.5 ঘন্টা টেনে দিবি, চালাক তো ইনশাল্লাহ তালা। আর আমি ইনশাল্লাহ, আমি ও মানে আল্লাহ বলায় তাই বলি, আমার কোনো কৃতিত্ব নয়, আমি চলি আমার হুজুরের দোয়ায়, মা বাপের নেক নেখায়। আমি বাঁশের বাঁশি বাজালেই বাজি, যেরকম বাজিয়েছি বেজেছি, অনেকে পুরাতন আজ বলি ভালো লাগে না, আমার নবীর কথা নতুন, সবসময় নতুন, ঠিক কি না? টাকা দাও, 10,000 হবে, তারপর গজল হবে। বলে হুজুর ও কেরাম যা জেদ যেতে থাক, হবে না? তাহলে দোয়া হবে, সূরা ফাতিহা 3 বার পড়েন, 10 বার কুল পড়েন, 11 বার দরুদ শরীফ পড়েন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রাহমানির রাহিম। দিবেন না তো শোনাবো না, গতবার শুনেছেন, বিগতবার এসেছিলাম, ওইটাই যথেষ্ট। চার জন না না,
এক হাজার করে ভারী হলে 500 করে দেন কি মা বাপের জন্য? ইব্রাহিম মণ্ডল 100 টাকা দিয়েছেন, সুবহানাল্লাহ, নারী তাকবীর। আমার মায়েরা টাকা দিয়েছে মানে তাই আনতে মনে হয়, এই দেখেছ সত্যি মায়েরা তো অনেক টাকা কই ওদের দেন, কাল বেশি দেবে। তো এই 4 জন ব্যক্তি চেয়েছি, বেশি চাইনি, হবে না? কত আছে? 2410 টাকা নগদ, 2410। তাহলে অনেকটা কমিয়াই নাকি আপনাদের বোঝা যে 10,000 কুত্তে যেটা বাকি আছে সেইটা আপনারা দেন, তা হবে না? নারী তাকবীর, আলাউদ্দিন বিশ্বাস 1,000, 7 নাম আলাউদ্দিন মণ্ডল 1,000, নারী তাকবীর কটা হইল? 7টা, আর এই 2-এ 9, আর একটা হয় না? প্রায় সোনার জায়গায় এসে 1,000 টাকা ওই গজলটাই তো বলো সবার জন্য। ১,০০০ টাকা হলেই তো হয়, এত কমিয়ে এসেছে। আমি জানি যা যাওয়ার বাড়ি চলে গেছে, যারা আছে তারা শেষ দোয়া না দিয়ে যাবে না, এই জন্য আমি জানি যে আমি আর 1,000 টাকা হলে ছেড়ে দেই। দেখেছেন কি অবস্থা, ঠেলাঠেলি চলতেছে হাসরের, মানে মনে হচ্ছে না, আমিও মনে করছি যে বলবো গজল। বাপ 500 করে দিল বলে দুজনে 1,000 হয় বলেন? না আপনারা কেউ দিচ্ছেন না, তাহলে আমি 500 দেব, আপনি 500 দেবেন, এই হয়ে গেছে, সুবহানাল্লাহ। আমি 500 দিচ্ছি ইনশাল্লাহ, অসুবিধে নেই, খুশি তো নাকি? আপনাদের সঙ্গে আমি একটু সাথ দিলাম, বোঝা কমিয়ে গেল। হরি সর্বনাহ, ছেলেরাও পাগল, ঘুমাসনি খোকা, কাল তো জাগবি নাকি? একটু মহাব্বতের দরুদ শরীফ পড়িয়ে পরে ইনশাল্লাহ তাআলা বদল গিয়ে দোয়া হবে। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آلِ سيدنا مولانا محمد صلى الله عليه وسلم آغار پاري يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم مسلمة بيبي پاشا سبحان الله سبحان الله বেশি হয়ে গেছে, আগের 500 ধরিনি, তার দিকে 400 ধরিনি, 10 পার, কত বুঝতে পেরেছেন? যাই হোক, দোয়া আল্লাহুম্মা আমিন।
اللهم صل على سيدنا شفينا حبيبنا مولانا محمد صلى الله عليه وسلم والسلام عليك يا رسول الله اي الله দুই খতম কুরআন শরীফ কালেমা শরীফ অনেক আল্লাহ তেলাওয়াত করা হয়েছে যে যে নিয়তে তেলাওয়াত করেছেন আল্লাহ ভুল ত্রুটি মাফ করে দিয়ে আমার নবী পাকের ওসিলা করে কবুল মাকবুল করে নি আয় আল্লাহ কয়েকদিন ধরে কমিটির ছেলেরা মেহনত করে কষ্ট করে আল্লাহ তুমি তাদের মেহনত কষ্ট মশাক্কাত আল্লাহ তুমি মাঠে মারা না দিয়ে হাবিবের সাদকাতে কঠিন মুসিবতের সময় নাজাতের ওসিলা বানিয়ে দিবেন আল্লাহ আয় আল্লাহ আমরা যারা আপনাদের হাত পেতে দিয়েছি কারো আব্বা জান কারো আম্মা জান কারো সন্তান কারো বিবি কারো স্বামী শ্বশুর শাশুড়ি মাতৃ পিতৃ কুলে দাদা দাদি নানা নানির কুলে অনেকেই গহীন কবরবাসী হয়ে গেছে আল্লাহ আপনি সকলের কবরে আজাবগুলো মাফ করে দি আল্লাহ গো কারো সন্তান অসুস্থ হয়ে হাসপাতালের বেডে নার্সিং হোমের বেডে শুয়ে আছে আল্লাহ আব্বা কাঁদে মা কাঁদে আল্লাহ তার আপন জনেরা কান্নাকাটি করে নিশিরাতে হাত পেতেছি আল্লাহ গো ওই বাচ্চাটাকে শেফায় কামেলা দান করে দাও কারো মা কারো দাদা দাদি অসুস্থ শেফায় কল্লিয়াতা করে দাও আল্লাহ গো আমাদের সংসারে বরকত দান করো স্বামী স্ত্রীতে মহাব্বত দান করো আমার আম্মা জানেরা আরামের বিছানা ফেলে আল্লাহ পর্দার মধ্যে বসে বসে অজন সিয়া শুনছে আল্লাহ তাদের কোল থেকে সন্তান নিয়ে দুনিয়ায় আগমন করাও আল্লাহ যেসব সন্তানগুলো আমাদের ভবিষ্যৎ নাতিপুতি সন্তানাদি আল্লাহ তাদেরকে আশিকে আউলিয়া বানিয়ে দিন আশিকে নবী বানিয়ে দিন আল্লাহর সুন্নাত ওয়াল জামাতে আমাদের কায়েম ও দায়েম রেখে দিন জানি না কার জীবনের শেষ জলসা হয়তো আর নসিবে জুটবে না আল্লাহ যদি মারা যাই বেঈমান করে যেন মৃত্যু দিও না আল্লাহ সরকারে গোসে পাকের মহব্বত দাও আলে পাকের উলফাত দাও আল্লাহ আমাদেরকে মদিনার মেহমান বানিয়ে নাও আল্লাহ চোখ দিয়েছ তো একবার সোনার নবীর রওজা জিয়ারাত করার তৌফিক দাও যে মসজিদে আমার নবী জিয়া নামাজ পড়িয়েছেন খুতবা দিয়েছেন আল্লাহ ওই মসজিদ নবাবীর আজানটা কানে শুনিয়ে দিও আল্লাহ হায় আল্লাহ যে নবী আমার আপন ওই রসুলের মায়া আমাদের দান করো স্বপ্নের মাঝে একবার আমাদের দিদার নসিব করো আল্লাহ আল্লাহ কেউ দশ বিশ পঞ্চাশ একশো পাঁচশো কেউ এক হাজার এমনি করে দান দান করেছে আল্লাহ কে কোন নিয়তে দানের ওয়াদা করেছেন জানি না আল্লাহ তাদের নেক জায়েজ নিয়তকে পূর্ণ করে দাও সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খুলকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আমিন সাম্মা আমিন বাহুকুলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনারা আমাকে সালাম দেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ